स्टूडेंट सबाई के शुभेच्छा जानाच्छि पदार्थ विज्ञान द्वितीय असाइनमेंटर क्लासे। पदार्थ विज्ञान आजकल क्लास तुम्हारे एसएससी 21 साल बैचर जो द्वितीय असाइनमेंट देवा द्वितीय असाइनमेंटर कोश्चनगुलर सल्व प्रोसिड्यूर नहीं आलोचना करब। ए कोश्चनगुल सल्व करते गए जदि को सूत्र डेरिवेशन जाना लागे जदि नतून को कन्सेप्ट सामने आसे तो से ही कन्सेप्ट सूत्र डेरिवेशन सम्पर् विस्तारित जानब। एखे तुम्हारे जो असाइनमेंटर कोश्चन देवा असाइनमेंटर कोश्चन देवा पदार्थ विज्ञान द्वितीय पत्र प्रथम चैप्टर तापगतिविद्या थार्मोडायनामिक्स चैप्टर आई चैप्टर थे तापगतिविद्यार चैप्टर मूलत तापगतिविद्यार सूत्रगुल आलोचना करी। तापगतिविद्यार तीन सूत्र तापगतिविद्यार शून्यतम सूत्र तापगतिविद्यार प्रथम सूत्र और तापगतिविद्यार द्वितीय सूत्र। तो तापगतिविद्यार द्वितीय सूत्र नहीं जो आलोचना करी तापगतिविद्यार द्वितीय सूत्र के खूब ही गुरुत्वपूर्ण एक कन्सेप्ट सम्पर्के जानते परि से हे एनट्रपी। एखे असाइनमेंटे जो कोश्चनगुल्लो देवा आई कोश्चनगुल्लो हे एनट्रपी टपिकटार ऊपर भित्ति करे। तो आमरा एनट्रपी टपिकटा सम्पर्के खूब भालो करे जानबो एनट्रपी कि एनट्रपी निर्णय सूत्र कि एनट्रपिर परिवर्तन निर्णय सूत्र कि एटा सम्पर्के खूब भालोभावे जानबो एबं तारपर धापे धापे आमरा ए कोश्चनगुलो सल्व करब। देखो एनट्रपी ए टपिकटा खूब इंटरेस्टिंग एबं खूब वार्ल्ड वाइड गुरुत्वपूर्ण एक टपिक। ये टपिकटा निये तोमरा अनेक समय विभिन्न मुवि नाटक सिनेमाते आलोचना शुने थाकबा माने विभिन्न कथाबार्ता होयतो शुने थाकबा बा ए टपिकेर उपर भित्ति करेओ किन्तु अनेक मुवि हय। एनट्रपी नामे एकटा मुवि आछे तारपरे होच्छे क्रिस्टोफार नोलानेर रिसेंट एक मुवि आछे टेनेट ओ मुविटा एनट्रपी और रिवार्स टाइमर ऊपर भित्ति करे तैरी करा। अनेक समय क्रिस्टोफार नोलानेर मुविगुलो माथार ऊपर दिए चले जाए तो तुम्हारा एकटू देखा जदि देखे बुझते ना पारो ताहले यूट्यूब थेके एकटू व्याख्या शुने नेबा। एनायत चौधुरी उनार एक खूब भालो व्याख्या आछे मुविटा सम्पर्के तो तुम्हारा चाहले एटा देखते पारो खूब भालो लागबे आर कि। एबं आज रविवार हुमायून आहमेदेर एक नाटक आछे एई नाटके माने एक मीम भिडियो अनेक शेयर हय देखछि जेखाने जाहिद हासान हच्छे शाउन के एनट्रपी सम्पर्के बुझाय खूब ही गुरुत्वपूर्ण एक टपिक एनट्रपी एटा निये बुझाइते शुरू करे तखन आबार शाउन राग करे चले जाए। तो एनट्रपी निये मूलत आजकेर क्लासे आमादेर आलोचना। ये कोश्चनटा आमि जखन देखी ये कोश्चनगुलो पढ़े आमार माने सत्यि बोलते खूब ही भालो लागछे खूब ही कन्सेप्चुअल कोश्चन माने नर्माली सृजनशील प्रश्न बा असाइनमेंटर जोन्नो ए टाइपर कोश्चनगुलो हवा उचित जेटा आमरा नर्माली देखी ना एरकम हय माने कोश्चनगुलो खूब आजारा धरनेर कोश्चन हय किन्तु ए कोश्चनटा आमार सत्यि अंतर थेके बोलतेछि खूब ही भालो लागछे कोश्चनगुलो। ए कोश्चनगुलो प्रत्येकटा कोश्चनई हच्छे खूब ही कन्सेप्चुअल कोश्चन एबं माने सृजनशील प्रश्न बा असाइनमेंटर जोन्नो एकेबारे परफेक्ट एकटा कोश्चन। तो आमरा धापे धापे कोश्चनगुलो सल्व करार ट्राई करब। तो चलो आमरा आमादेर कोश्चनगुलो भालो करे पढ़ी पढ़े एनालाइसिस करी करे आमादेर सल्व प्रोसिडिउरटा निये आलोचना करी। तो प्रथमे जे कोश्चनटा आमादेर बोलतेछे सेटा होच्छे एनट्रपिर माध्यमे तापगतिविद्यार द्वितीय सूत्रटी लिखो। तापगतिविद्यार द्वितीय सूत्रटा आमरा अनेकभावे विवृत करते पारी तोमरा बोइते देखबे तापगतिविद्यार द्वितीय सूत्रटा अनेकभावे विवृत करा आछे। तो आमादेर बोलतेछे एनट्रपिर माध्यमे तापगतिविद्यार द्वितीय सूत्रटाके विवृत करते एबं ताप संचालनेर जे प्रक्रियागुलो आछे आमरा जानि ताप संचालनेर तीनटा प्रक्रिया परिवहन परिचालन और विकिरण एगुलो आमरा 9-10 पढ़े आसछि। परिवहन प्रक्रियाटा कि परिवहन प्रक्रिया किभाबे ताप संचालित हय परिचालन प्रक्रिया किभाबे ताप संचालित हय बा विकिरण प्रक्रिया किभाबे ताप संचालित हय एई जिनिसगुलो आमरा छोटो क्लासे पढ़ाशोना करे आसछि। तो आशा करतेछि एई जिनिसगुलो सम्पर्के आमादेर बेसिक धारणाटा आछे। तो एई तीनटा प्रक्रियाय ताप संचालनेर क्षेत्रे एनट्रपी बृद्धि पाय नाकि ह्रास पाय এইটা আমাদের খুব ভালো করে গাণিতিক ব্যাখ্যা বিশ্লেষণ সহ উপস্থাপন করতে হবে। দ্বিতীয় কোশ্চেনটা আমাদের বলতেছে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় স্বাভাবিক চাপের 1 গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন সমষ্ণ প্রক্রিয়ায় কোন প্রক্রিয়ায় সমষ্ণ প্রক্রিয়ায় যেখানে টেম্পারেচার স্থির থাকবে সমষ্ণ প্রক্রিয়ায় প্রসারিত করে মানে আয়তন বৃদ্ধি করে 4 গুণ করা হলো। তো আগে যদি আয়তন ভি হয় এখন হচ্ছে 4ভি। তো এটা করা হলে এনট্রপির পরিবর্তনটা কি হবে এখান থেকে এনট্রপির পরিবর্তনটা আমরা কিভাবে বের করতে পারি। তো প্রথমে আমাদের এনট্রপির পরিবর্তনের সূত্রটা লাগবে আমরা ডেরিভেশনের মাধ্যমে এনট্রপির পরিবর্তন নির্ণয় সূত্রটা আনব সেখান থেকে আমরা এনট্রপির পরিবর্তনটা এখানে বের করব এই সূত্রটা ব্যবহার করে। এরপর আমাদের এই পরের কোশ্চেনটাতে 9 নম্বর কোশ্চেনটাতে বলতেছে সমষ্ণ প্রসারণে চাপের পরিবর্তন হবে কিনা যদি টেম্পারেচার স্থির থাকে। আমি যদি আয়তনের পরিবর্তন করি যেমন দেখো আয়তন আগে গ্যাসটাকে প্রসারিত করে 4 গুণ করা হয়েছে মানে আয়তন বৃদ্ধি করা হয়েছে। তো আয়তনের যদি এভাবে পরিবর্তন করা হয় তাহলে চাপের পরিবর্তন হবে কি এটা আমাদের দেখতে হবে যে চাপের পরিবর্তন হবে কিনা এবং এই প্রসারণে কৃত কাজের মানটা বের করতে হবে। আয়তনের আমরা বৃদ্ধি করছি 4 গুণ আয়তন বৃদ্ধি করা হয়েছে তো সেই ক্ষেত্রে আয়তনের পরিবর্তনের জন্য এই প্রসারণের জন্য কৃত কাজের মানটা কত সেটা আমাদের বের করতে হবে। পরের কোশ্চেনটা বলতেছে সমচাপ প্রক্রিয়ায় এবার সমষ্ণ না আগের প্রক্রিয়া ছিল সমষ্ণ প্রক্রিয়া এবার আমাদের বলতেছে সমচাপ প্রক্রিয়া প্রক্রিয়ার কথা বলা আছে। থার্মোডাইনামিক্স যে প্রসেসগুলো হয় মূলত 4টা প্রসেস
সমায়তন প্রক্রিয়া, সমচাপ প্রক্রিয়া, সমষ্ণ প্রক্রিয়া এবং রুদ্ধতাপীয় প্রক্রিয়া। তো এখানে বলা আছে সমচাপ প্রক্রিয়ায় 1 গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন 4 গুণ করা হলে এক্ষেত্রে এনট্রপির পরিবর্তনটা কেমন হবে, এক্ষেত্রে এনট্রপি কতটুকু বৃদ্ধি পাবে, আর এই ক্ষেত্রে এনট্রপির পরিবর্তনটা বের করবো, এবং আগে আমি সমষ্ণ প্রক্রিয়ায় এনট্রপির পরিবর্তনটা বের করছি, এই দুইটার মধ্যে আমি তুলনা করবো, দেখবো যে কোন ক্ষেত্রে বেশি কোন ক্ষেত্রে কম, বা কতটুকু বেশি কতটুকু কম আর কি। এবার আমাদের বলতেছে যে কার্নোট চক্রের জন্য, কার্নোট চক্র হচ্ছে আদর্শ একটা তাপ ইঞ্জিন, কার্নোট ইঞ্জিন হচ্ছে আদর্শ একটা তাপ ইঞ্জিন, তো কার্নোট চক্রের জন্য তাপমাত্রা বনাম এনট্রপি লেখচিত্র আমাদের আঁকতে হবে উইথ এক্সপ্লেনেশন, আমরা ব্যাখ্যা দিয়ে আসলে এই লেখচিত্রটা আঁকবো। এরপরের কোশ্চেনটা, এটা খুবই সুন্দর একটা কোশ্চেন, আমার খুবই ভালো লাগছে এই কোশ্চেনটা, যে ফিগার ওয়ানে, এই যে এইটা হচ্ছে ফিগার ওয়ান, এটা হচ্ছে ফিগার টু, ফিগার ওয়ানে এনট্রপির পরিবর্তন এবং ফিগার টু এ অভিকর্ষ বল দ্বারা কৃত কাজ, আমি এ থেকে বিতে গেছি আবার বি থেকে এতে ফেরত আসছি, দেখো দুইটা পথ দেখানো আছে, তো আমি যদি এই পথে এ থেকে বিতে যাই তাহলে এই পথে বি থেকে এতে ফেরত আসছি, ঠিক একইভাবে এখানেও তাই, এ থেকে যদি আমি এই পথে বিতে যাই তারপরে এই পথে বি থেকে এতে ফেরত আসছি। তো বলতেছে ফিগার ওয়ানে এনট্রপির পরিবর্তন, এই ক্ষেত্রে এনট্রপির পরিবর্তন, আর ফিগার টুতে অভিকর্ষ বল দ্বারা কৃত কাজ, এগুলো পথের উপর ডিপেন্ড করে কি, মানে আমি যে পথে যাচ্ছি সেই পথের উপর ডিপেন্ড করে কি, তো এটা আমাদের গাণিতিক ব্যাখ্যার মাধ্যমে উপস্থাপন করতে হবে যে পথের উপর ডিপেন্ড করে কি করে না। তো এই ছিল মূলত আমাদের অ্যাসাইনমেন্টের কোশ্চেনগুলো, আমরা কোশ্চেনগুলোকে একবার পড়লাম, পড়ে মোটামুটি একটু ধারণা পাইলাম, এবার আমরা একে একে কোশ্চেনগুলো সলভ করব। তো প্রথম কোশ্চেনটা আমাদের বলতেছে এনট্রপির মাধ্যমে তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র লিখো, আমরা তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রটা লিখবো, বিবৃত করব এনট্রপি কনসেপ্টের মাধ্যমে। তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রকে আমরা অনেকভাবে লিখতে পারি, তো যে কোনোভাবে লিখলে হবে না, আমরা এনট্রপি কনসেপ্টের মাধ্যমে তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রটাকে লিখবো। তো এই কারণে প্রথমে আমাদের এনট্রপি ব্যাপারটা খুব ভালো করে বুঝে নিতে হবে, এনট্রপি বলতে আসলে কী বোঝাই। এনট্রপিকে যদি আমরা বাংলা অনুবাদ করি তাহলে দাঁড়ায় বিশৃঙ্খলা, পরিবেশের এনট্রপি বৃদ্ধি পাচ্ছে তার মানে পরিবেশের বিশৃঙ্খলা বৃদ্ধি পাচ্ছে, পরিবেশের এনট্রপি হ্রাস পাচ্ছে তার মানে পরিবেশের বিশৃঙ্খলা হ্রাস পাচ্ছে। এখন এই বিশৃঙ্খলা বলতে আসলে কী বোঝানো হচ্ছে, তুমি রাস্তার মোড়ে দাঁড়ায় মারামারি করতেছো বা হট্টগোল করতেছো, এই কারণে যে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, এই বিশৃঙ্খলাকে কি এখানে বোঝানো হচ্ছে? উত্তর হচ্ছে না, এই বিশৃঙ্খলাকে বোঝানো হচ্ছে না। এই বিশৃঙ্খলা বা এনট্রপি বলতে আসলে কী বোঝায় মূলত, এটা যদি আমরা ভালো করে বুঝতে চাই তাহলে আমাদের বিভিন্ন ধরনের ভৌত এবং রাসায়নিক প্রক্রিয়া সম্পর্কে আগে জানা লাগবে। প্রকৃতিতে আমরা যে ধরনের ভৌত এবং রাসায়নিক প্রক্রিয়া সংঘটিত হতে দেখি এইগুলাকে মূলত আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে প্রত্যাবর্তী বা প্রত্যাগামী প্রক্রিয়া এবং আরেকটা হচ্ছে অপ্রত্যাবর্তী বা অপ্রত্যাগামী প্রক্রিয়া। তো এই ব্যাপারগুলোকে আমরা একটু লিখি। প্রকৃতিতে আমরা যে ভৌত ও রাসায়নিক প্রক্রিয়া সংঘটিত হতে দেখি, রাসায়নিক প্রক্রিয়া সংঘটিত হতে দেখি এগুলাকে মূলত আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, প্রথমটা হচ্ছে প্রত্যাবর্তী, প্রত্যাবর্তী বা প্রত্যাগামী প্রক্রিয়া, আর দ্বিতীয়টা হচ্ছে অপ্রত্যাবর্তী বা অপ্রত্যাগামী প্রক্রিয়া। এখন প্রত্যাবর্তী প্রক্রিয়া কাকে বলে বা অপ্রত্যাবর্তী প্রক্রিয়া কাকে বলে, যে প্রক্রিয়া, যে ভৌত বা রাসায়নিক প্রক্রিয়া বিপরীতমুখী হয়ে প্রত্যাবর্তন করতে পারে তাদেরকে বলা হয় প্রত্যাবর্তী প্রক্রিয়া, আর যে ভৌত বা রাসায়নিক প্রক্রিয়া বিপরীতমুখী হয়ে প্রত্যাবর্তন করতে পারে না তাদেরকে বলা হয় অপ্রত্যাবর্তী বা অপ্রত্যাগামী প্রক্রিয়া। এখন এই সংজ্ঞা দিয়ে আমি কিছুই বুঝতে পারি নাই, যে প্রক্রিয়া বিপরীতমুখী হয়ে প্রত্যাবর্তন করে সেটা প্রত্যাবর্তী প্রক্রিয়া, যে প্রক্রিয়া বিপরীতমুখী হয়ে প্রত্যাবর্তন করতে পারে না সেটা অপ্রত্যাবর্তী প্রক্রিয়া, এই সংজ্ঞা দিয়ে আসলে বাস্তবে কিছু বোঝাই যায় না। আমরা একটু উদাহরণের মাধ্যমে এই ব্যাপারটা বুঝবো, আমরা একটা প্রত্যাবর্তী প্রক্রিয়া এবং একটা অপ্রত্যাবর্তী প্রক্রিয়ার উদাহরণ দেখবো, এই উদাহরণের মাধ্যমে আমরা ব্যাপারটা বুঝবো। ধরো আমি এ বিন্দু থেকে বি বিন্দুতে গেলাম, এটা হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু, এ বিন্দু থেকে বি বিন্দুতে এই পথে গেলাম, এই পথে যদি আমার কৃত কাজ বা তাপশক্তির পরিমাণ 5 জুল হয়, +5 জুল হয়, এখন আমি যদি যে কোনো পথে বি থেকে এতে ফেরত আসি তাহলে কৃত কাজ বা তাপের পরিমাণ যদি সম পরিমাণ হয় এবং বিপরীত চিহ্ন বিশিষ্ট, সম পরিমাণ মানে 5 জুলই হবে কিন্তু বিপরীত চিহ্ন বিশিষ্ট, আগে হচ্ছিল ধনাত্মক এবার হবে ঋণাত্মক, তাহলে এই প্রক্রিয়াটাকে বলা হয় হচ্ছে প্রত্যাবর্তী প্রক্রিয়া, কারণ এটা বিপরীতমুখী হয়ে প্রত্যাবর্তন করতে পারছে। তুমি এ থেকে যখন বিতে গেছো তখন সে যদি ধনাত্মক 5 জুল কাজ করে তাহলে বি থেকে এতে ফেরত আসলে সে সম পরিমাণ কাজ করছে, সেটা হচ্ছে ঋণাত্মক। এখন এই দুইটাকে যোগ করো, এই লুপ ওয়ার্ক তুমি চিন্তা করো, সামেশন অফ ওয়ার্ক, এই লুপে চিন্তা করো, তাহলে ++ -+ ইকুয়াল টু হচ্ছে 0। তো সামেশন অফ ওয়ার্ক বা সামেশন অফ এনার্জি এটা যদি কোনো লুপের মধ্যে শূন্য হয় তাহলে এই প্রক্রিয়াটাকে বলা হয় প্রত্যাবর্তী বা প্রত্যাগামী প্রক্রিয়া, কারণ এটা বিপরীতমুখী হয়ে প্রত্যাবর্তন করতে পারছে। আমি যদি তাপের কনসেপ্ট দিয়ে বুঝি, এ থেকে তুমি বিতে গেছো +5 জুল তাপশক্তি শোষণ করে, মানে তাপশক্তি শোষণ করলে প্লাস চলে আসবে, কোনো সিস্টেম যদি তাপশক্তি শোষণ করে
তাহলে সেটা হয় ধনাত্মক আর যদি তাপশক্তি বর্জন করে তাহলে তখন হয় ঋণাত্মক তো এ থেকে তুমি বি তে গেছো প্লাস 5 জুল 5 জুল তাপশক্তি শোষণ করে এখন বি থেকে তুমি এ তে ফেরত আসবা তাহলে অতটুকু তাপশক্তি আবার বর্জন করতে হবে যদি তুমি অতটুকু তাপশক্তি বর্জন করো এবং বর্জন করে তুমি এ বিন্দুতে ফেরত আসতে পারো তাহলে এই প্রক্রিয়াটা হবে প্রত্যাবর্তী প্রক্রিয়া তুমি মনে করো এতটুকু তাপশক্তি বর্জন করলা কিন্তু বর্জন করে তুমি আর এ তে ফেরত আসতে পারলা না মনে করো যে এই বিন্দুতে ফেরত আসছো এই বিন্দু মনে করো সি বিন্দু তাহলে এই প্রক্রিয়াটাকে আমি আর প্রত্যাবর্তী প্রক্রিয়া বলতে পারবো না কারণ তুমি এ থেকে বি তে যাওয়ার সময় 5 জুল তাপশক্তি শোষণ করছো এখন বি থেকে তুমি এ তে ফেরত আসতে চাইছিলা তো সমপরিমাণ তাপশক্তি আবার তুমি বর্জন করছো কিন্তু এতে ফেরত আসতে পারো নাই তুমি এই পয়েন্টে ফেরত আসছো এই পয়েন্টে পৌঁছাইছো তাহলে এটা দেখো বিপরীতমুখী হয়ে প্রত্যাবর্তন করতে পারে না এই কারণে এই প্রক্রিয়াটা তখন হয়ে যাবে অপ্রত্যাবর্তী প্রক্রিয়া তো এখানে তো আমরা প্রত্যাবর্তী প্রক্রিয়ার উদাহরণ আঁকতেছি তাহলে আমরা এভাবেই আঁকি অপ্রত্যাবর্তী প্রক্রিয়া হচ্ছে এ বিন্দু থেকে আমি বি বিন্দুতে যাব তো যদি আমার কাজের পরিমাণ বা তাপের পরিমাণ প্লাস 5 জুল হয় তাহলে সমপরিমাণ তাপশক্তি এবার বর্জন করছি আমি আগে যতটুকু তাপশক্তি শোষণ করেছিলাম এবার ততটুকু তাপশক্তি আমি বর্জন করলাম ফেরত আসার সময় তো বি থেকে যখন আমি এতে ফেরত আসতেছি সমপরিমাণ তাপশক্তি বর্জন করে আমি দেখলাম এ বিন্দুতে আর আমি ফেরত আসতে পারি নাই তাহলে এই প্রক্রিয়াটা হবে হচ্ছে অপ্রত্যাবর্তী বা অপ্রত্যাগামী প্রক্রিয়া তাহলে দেখো প্রত্যাবর্তী বা প্রত্যাগামী প্রক্রিয়ার ক্ষেত্রে অবশ্যই একটা লুপ হইতে হবে দেখো এই যে একটা লুপ হইতে হবে এবং এই লুপের মধ্যে এই যে লুপের মধ্যে সামেশন অফ ওয়ার্ক বা সামেশন অফ এনার্জি বা তাপশক্তি এর পরিমাণ শূন্য হইতে হবে এই শর্তটা যদি মানে তাহলে সেটা হচ্ছে প্রত্যাবর্তী বা প্রত্যাগামী প্রক্রিয়া আর এই শর্তটা যদি না মানে মনে করো একটা লুপ হইলো এখানে একটা লুপ হইলো যে এই যে এ বিন্দু থেকে বি বিন্দু তারপর বি বিন্দু থেকে এ বিন্দু এই যে লুপ কিন্তু হয়েছে তো এ থেকে তুমি যখন বিতে গেছো তখন প্লাস 5 জুল পরিমাণ তাপশক্তি শোষণ করছো বি থেকে তুমি যখন এতে ফেরত আসছো তখন সমপরিমাণ তাপশক্তি বা তুমি আর বর্জন করো নাই তাহলে তুমি মনে করো যে 4 জুল পরিমাণ তাপশক্তি বর্জন করছো তাহলে মাইনাস 4 জুল তাহলে এখানে দেখো লুপ কমপ্লিট হয়েছে কিন্তু এই লুপের মধ্যে সামেশন অফ ওয়ার্ক বা সামেশন অফ এনার্জি বা তাপশক্তি এটা কিন্তু এবার শূন্য হয়নি নট ইকুয়াল টু জিরো তাহলে এরকম যদি হয় তাহলে এই প্রক্রিয়াটাকে বলা হবে অপ্রত্যাবর্তী প্রক্রিয়া আবার দেখো এইখানে এই যে সামেশন অফ ওয়ার্ক বা সামেশন অফ তাপশক্তি শূন্য হয়েছে কিন্তু তখন আবার লুপ কমপ্লিট হয় নাই মানে প্লাস 5 জুল মাইনাস 5 জুল যোগ করো তাহলে এই ক্ষেত্রে সামেশন অফ ওয়ার্ক বা সামেশন অফ এনার্জি বা তাপশক্তি শূন্য হয়েছে কিন্তু এখানে লুপ হয় নাই লুপ হয়নি তার মানে বিপরীতমুখী হয়ে প্রত্যাবর্তন করে আবার সে এই বিন্দুতে ফেরত আসতে পারে নাই তাহলে দুইটা শর্ত লুপ হইতে হবে এবং লুপের মধ্যে সামেশন অফ এনার্জি বা সামেশন অফ ওয়ার্ক বা সামেশন অফ হিট এনার্জি এইটা শূন্য হইতে হবে এটা যদি হয় তাহলে সেই প্রক্রিয়াকে আমরা প্রত্যাবর্তী প্রক্রিয়া বলতে পারবো আর যদি না হয় তাহলে সেই প্রক্রিয়া হবে অপ্রত্যাবর্তী প্রক্রিয়া বুঝতে পারছো ব্যাপারটা তাহলে এই যে ভৌত এবং রাসায়নিক প্রক্রিয়াগুলোকে আমরা মূলত এই দুইটা ভাগে ভাগ করতে পারি এখন এখান থেকে আসো এনট্রপির ব্যাখ্যা দিব এই এনট্রপি জিনিসটা প্রত্যাবর্তী প্রক্রিয়ায় এই প্রত্যাবর্তী প্রক্রিয়ায় এনট্রপি জিনিসটা স্থির থাকে কিভাবে স্থির থাকে সেই জিনিসটা আমাদের একটু বুঝতে হবে আর অপ্রত্যাবর্তী প্রক্রিয়ায় এই এনট্রপি সর্বদা বৃদ্ধি পায় নর্মালি যে ভৌত এবং রাসায়নিক প্রক্রিয়াগুলো ঘটে ম্যাক্সিমাম ভৌত এবং রাসায়নিক প্রক্রিয়া হচ্ছে অপ্রত্যাবর্তী প্রক্রিয়া এবং এই অপ্রত্যাবর্তী প্রক্রিয়ার মাধ্যমে এনট্রপি বৃদ্ধি পায় এনট্রপি কখনো হ্রাস পায় না প্রত্যাবর্তী প্রক্রিয়া হলে এনট্রপি স্থির থাকে আর যদি অপ্রত্যাবর্তী প্রক্রিয়া হয় অবশ্যই অবশ্যই এনট্রপি বৃদ্ধি পায় পরিবেশের এনট্রপি কখনো হ্রাস পায় না তাহলে কোনো একটা সিস্টেমে কোনো একটা ভৌত বা রাসায়নিক প্রক্রিয়ায় এনট্রপি সর্বদা বৃদ্ধি পায় নতুবা এনট্রপি স্থির থাকে কিন্তু এনট্রপি কখনো হ্রাস পায় না এটাই হচ্ছে তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র এনট্রপির মাধ্যমে বিবৃত করা তাহলে এই কথাটাই লিখতে হবে যে প্রকৃতিতে যে ভৌত এবং রাসায়নিক প্রক্রিয়াগুলো ঘটে তার মাধ্যমে আসলে কোনো একটা সিস্টেমের এনট্রপি বৃদ্ধি পায় আমি একটু লিখি প্রকৃতিতে যে সকল ভৌত ও রাসায়নিক প্রক্রিয়া ঘটে রাসায়নিক প্রক্রিয়া ঘটে তাতে কোনো সিস্টেমের বা পরিবেশের এনট্রপি সর্বদা বৃদ্ধি পায় তুমি একটু ব্র্যাকেটে লিখতে পারো যে এটা হচ্ছে অপ্রত্যাবর্তী প্রক্রিয়ায় অপ্রত্যাবর্তী বা অপ্রত্যাগামী প্রক্রিয়ায় বা এনট্রপি স্থির থাকে মানে এনট্রপির কোনো পরিবর্তন হয় না এটা তুমি বলতে পারো যে নির্দিষ্ট সীমার মধ্যে প্রত্যাবর্তী প্রক্রিয়ায় এগুলো তুমি একটু ব্র্যাকেটে লিখে দিতে পারো
কিন্তু এনট্রপি কখনো হ্রাস পায় না। এনট্রপি কখনো হ্রাস পায় না। তাহলে এনট্রপির পরিবর্তন সর্বদাই ধনাত্মক হবে, তো এনট্রপিকে আমরা এস দিয়ে লিখি। এনট্রপিকে আমরা কখনো পরম মান ক্যালকুলেট করতে পারি না। এনট্রপি এটা আসলে আমরা ডিফারেন্স বের করতে পারি, কোনো দুইটা পয়েন্টের এনট্রপির পরিবর্তন আমরা বের করতে পারি, দুইটা স্টেটের এনট্রপির পরিবর্তন বের করা যায়। কখনো কোনো একটা নির্দিষ্ট পয়েন্টের এনট্রপির মান আমরা বের করতে পারি না, এটা পরম রাশি না, এটার আমরা ডিফারেন্সটা বের করতে পারি। তো আমরা যদি এস দিয়ে এনট্রপি বুঝাই, তাহলে ডেল এস বা ডিএস দিয়ে আমরা বুঝাবো এনট্রপির পরিবর্তন। তো এনট্রপির পরিবর্তন সর্বদা ধনাত্মক হবে, নতুবা এনট্রপির পরিবর্তন হবে শূন্য। কিন্তু এনট্রপির পরিবর্তন কখনো ঋণাত্মক হতে পারে না, নেগেটিভ কখনো হতে পারে না, এই দুইটা জিনিস হতে পারে। তাহলে কখন ধনাত্মক হবে? অপ্রত্যাবর্তী প্রক্রিয়ায়, অপ্রত্যাবর্তী প্রক্রিয়ায়। আর কখন শূন্য থাকবে বা স্থির থাকবে, কখন পরিবর্তনই হবে না? দেখো, ডিএস মানে এনট্রপির পরিবর্তন শূন্য, তার মানে আগেও যা ছিল এখনও তাই আছে, কোনো পরিবর্তন নাই, তার মানে স্থির আছে। তো এনট্রপি কখন স্থির থাকবে? প্রত্যাবর্তী বা প্রত্যাগামী প্রক্রিয়ায়। তো এটাই হচ্ছে এনট্রপির মাধ্যমে তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র বিবৃত করা। এখন কেন এইটা হইলো, কেন প্রত্যাবর্তী প্রক্রিয়ায় এনট্রপির পরিবর্তন হইলো না, এনট্রপি স্থির থাকলো, কেন অপ্রত্যাবর্তী প্রক্রিয়ায় এনট্রপির পরিবর্তনটা ধনাত্মক হইলো, এই জিনিসটা এবার আমরা গাণিতিক ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে বুঝবো। আমাদের যেমন বলছে যে প্রথমে এখানে গাণিতিক ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে এই জিনিসটা ব্যাখ্যা করতে, এবার আমরা গাণিতিক ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে ব্যাপারটা ব্যাখ্যা করবো। সূত্রটা কিন্তু অলরেডি আমরা বিবৃত করে ফেলছি। এবং এখানে দেখো, এই প্রশ্নে আর একটা লেজুড়যুক্ত ছিল যে পরিবহন পরিচালন ও বিকিরণ প্রক্রিয়ার ক্ষেত্রে তাপ সঞ্চালনের জন্য এনট্রপি বৃদ্ধি পায় নাকি হ্রাস পায়। তো আমি যদি এক কথাই বলি, তাহলে এই ক্ষেত্রে এনট্রপি বৃদ্ধি পায়, কারণ এই প্রক্রিয়া তিনটা, তাপ সঞ্চালনের এই যে তিনটা প্রক্রিয়া, তিনটা প্রক্রিয়া সম্বন্ধে আমাদের বেসিক ধারণা হয়তো আছে। এই তিনটা প্রক্রিয়া হচ্ছে অপ্রত্যাবর্তী প্রক্রিয়া, তো অপ্রত্যাবর্তী প্রক্রিয়ায় এনট্রপি সর্বদা বৃদ্ধি পায়। তাহলে এই তিনটা ক্ষেত্রে, তাপ সঞ্চালনের এই তিনটা প্রক্রিয়ার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই এনট্রপিটা বৃদ্ধি পাবে। তো সেটারও আমরা গাণিতিক ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে আমরা দেখবো যে কেন আসলে অপ্রত্যাবর্তী প্রক্রিয়ার ক্ষেত্রে এনট্রপি বৃদ্ধি পায় এবং কেন আসলে প্রত্যাবর্তী প্রক্রিয়ার ক্ষেত্রে এনট্রপিটা স্থির থাকে, এই জিনিসটা আমরা এনট্রপি সূত্রের মাধ্যমে দেখবো। তো চলো আমরা দেখি। প্রথমে আমরা একটা ভৌত প্রক্রিয়ার কথা চিন্তা করি। যে ভৌত প্রক্রিয়ায় এ হচ্ছে একটা তাপীয় বস্তু, এই বস্তুটার টেম্পারেচার হচ্ছে 30°C, বি আর একটা তাপীয় বস্তু এই প্রক্রিয়ায় যেখানে এর টেম্পারেচার হচ্ছে 10°C, দুটাই তাপীয় বস্তু। তাপীয় বস্তু মানে অন্য কোনো তাপীয় বস্তুর সংস্পর্শে আসলে তারা তাপের আদান প্রদান করবে, তাপীয় বস্তু মানে সে তাপের আদান প্রদান করে। তাহলে এও একটা তাপীয় বস্তু, বিও একটা তাপীয় বস্তু, এই দুইটা বস্তুকে পরস্পরের তাপীয় সংস্পর্শে আনা হলো, তাহলে তাপের আদান প্রদান হবে। এ বস্তুতে তাপশক্তির পরিমাণ হচ্ছে 100 জুল, বি বস্তুতে তাপশক্তির পরিমাণ হচ্ছে 300 জুল। দুইটা বস্তুকে তাপীয় সংস্পর্শে আনা হলো। প্রশ্ন হচ্ছে, ঠিক আছে, খুবই কনসেপচুয়াল একটা কোশ্চেন, একটু ঠান্ডা মাথায় ভাবনা চিন্তা করে উত্তর দেবা। প্রশ্ন হচ্ছে, যখন এই দুইটা বস্তুকে তাপীয় সংস্পর্শে আনা হবে, তখন তাপশক্তি বা তাপের প্রবাহ কোন বস্তু থেকে কোন বস্তুর দিকে হবে, মানে কে তাপ গ্রহণ করবে, কে তাপ বর্জন করবে, দুইটাই তো তাপীয় বস্তু। তাহলে দুইটাকে যখন তাপীয় সংস্পর্শে আনা হবে, তখন তাপের আদান প্রদান হবে, কেউ তাপ গ্রহণ করবে, কেউ তাপ বর্জন করবে। তাহলে এ যদি তাপ গ্রহণ করে, তাহলে সে যতটুকু তাপ গ্রহণ করবে, বি ততটুকু তাপ বর্জন করবে। বি যদি তাপ গ্রহণ করে, তাহলে বি যতটুকু তাপ গ্রহণ করবে, এ অবশ্যই ততটুকু তাপ বর্জন করবে। তাহলে তাপের প্রবাহটা এ বস্তু থেকে বি বস্তুর দিকে যাবে, অর্থাৎ এ তাপ বর্জন করবে, বি তাপ গ্রহণ করবে, এরকম হবে, নাকি বি বস্তু থেকে এ বস্তুর দিকে আসবে, অর্থাৎ এ তাপ গ্রহণ করবে, বি তাপ বর্জন করবে, কোন ঘটনাটা এখানে ঘটবে, মানে তাপের প্রবাহের দিকটা কোন দিকে হবে, এটা হচ্ছে প্রশ্ন। তাহলে ঠান্ডা মাথায় ভাবনা চিন্তা করে কিন্তু এই প্রশ্নটার উত্তর দিবা। এখন দেখো, আমি প্রশ্নটার উত্তর দিয়ে দিচ্ছি। আমরা প্রথমে এভাবে চিন্তা করতে পারি যে এই বস্তুতে তাপশক্তির পরিমাণ 300 জুল, খুবই সহজ জিনিস ব্যাখ্যাটা। দেখো, এই বস্তুতে তাপশক্তির পরিমাণ 300 জুল, তাপশক্তির পরিমাণ বেশি, এই বস্তুতে তাপশক্তির পরিমাণ 100 জুল, এর তুলনায় এতে তাপশক্তির পরিমাণ কম, তাহলে কোন বস্তুতে তাপের পরিমাণটা বেশি, এই বস্তুতে তাপের পরিমাণটা বেশি, কোন বস্তুতে তাপের পরিমাণটা কম, এই বস্তুতে তাপের পরিমাণটা কম। এখন দুইটা বস্তুকে যদি তাপীয় সংস্পর্শে আনা হয়, তো এটা তো খুবই কমন সেন্স যে বেশি তাপ যে বস্তুতে আছে সেইটা থেকে কম তাপ যে বস্তুতে আছে সেই বস্তুর দিকে তাপের প্রবাহ ঘটবে, অর্থাৎ বি বস্তু থেকে এ বস্তুর দিকে তাপের প্রবাহ ঘটবে, কারণ বি এর তাপ বেশি 300 জুল, এর তাপ কম 100 জুল। তাহলে বি বস্তু তাপ বর্জন করে দিবে আর এ বস্তু তাপ গ্রহণ করবে, তাহলে তাপের প্রবাহটা হবে বি থেকে এর দিকে। এই যে পেয়ে গেছি তাপের প্রবাহ কোন দিক থেকে কোন দিকে হবে, আমরা বুঝে গেছি। কিন্তু যেটা বুঝছি সেটা ভুল বুঝছি, এটা হবে না, এর উল্টাটা হবে। কেন এর উল্টাটা হবে? দেখো, তাপের প্রবাহটা তাপের পরিমাণের উপর ডিপেন্ড করে না, কোন বস্তুতে কতটুকু তাপ আছে এর উপর ডিপেন্ড করে না, কোন বস্তুর টেম্পারেচার কত তার উপর ডিপেন্ড করে, তাপের প্রবাহের দিকটা ডিপেন্ড করে টেম্পারেচারের উপর। এই বস্তুর টেম্পারেচার 30°C, এই বস্তুটার টেম্পারেচার 10°C, টেম্পারেচার এর বেশি আর এর কম, তাহলে তুলনামূলকভাবে
ए হচ্ছে উষ্ণ বস্তু আর এ হচ্ছে শীতল বস্তু। তো তাপের প্রবাহটা সর্বদাই উষ্ণ বস্তু থেকে শীতল বস্তুর দিকে ঘটে, বেশি তাপমাত্রার বস্তু থেকে কম তাপমাত্রার বস্তুতে তাপের প্রবাহটা ঘটে। তাহলে এই ক্ষেত্রে এ হচ্ছে উষ্ণ বস্তু, এ হচ্ছে শীতল বস্তু। তাহলে টেম্পারেচার বেশি হওয়ার কারণে এর থেকে তাপের প্রবাহ বি এর দিকে যাবে, মানে এর থেকে তাপ বিতে যাবে, অর্থাৎ এ তাপ বর্জন করবে, বি তাপ গ্রহণ করবে। তাহলে তাপের প্রবাহের দিকটা হবে, ডিরেকশনটা হবে এরকম, এ থেকে বি এর দিকে। যদিও এতে তাপশক্তির পরিমাণটা কম, যদিও এতে তাপশক্তির পরিমাণটা বেশি, তারপরে যেহেতু এর টেম্পারেচার বেশি, এই কারণে এখানে কম তাপ থাকা সত্ত্বেও, তাপশক্তির পরিমাণ কম থাকা সত্ত্বেও তাপ এ বস্তু থেকে বি বস্তুর দিকে যাবে। তাহলে তাপের প্রভাবটা ডিপেন্ড করে টেম্পারেচারের উপর, যার টেম্পারেচার বেশি স্বতঃস্ফূর্তভাবে সেই বস্তু থেকে কম তাপমাত্রার বা শীতলতম বস্তুতে তাপের প্রবাহ ঘটে। এটা মাথায় রাখবা, স্বতঃস্ফূর্তভাবে বেশি তাপমাত্রার বস্তু থেকে কম তাপমাত্রার বস্তুতে তাপের প্রবাহ ঘটে। আর আমি যদি উল্টাভাবে করতে চাই তাহলে এটা তো স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া হবে না, এর জন্য অবশ্যই আমার ফোর্স দেওয়া লাগবে, যেটা আমরা রেফ্রিজারেটরে করে থাকি বা এসির ক্ষেত্রে যে কাজটা আমরা করে থাকি। তো স্বতঃস্ফূর্ত যদি প্রক্রিয়া চিন্তা করি তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই উষ্ণ বস্তু থেকে শীতল বস্তুর দিকে তাপের প্রবাহ ঘটবে। এই ব্যাপারটা আমরা পানির প্রবাহের উদাহরণ দিয়েও খুব সহজে বুঝতে পারি। দেখো এই বস্তুতে তাপশক্তির পরিমাণ কত ছিল, 100 জুল। তা আমরা এরকম একটা পাত্র চিন্তা করবো, এরকম বেশ মানে ড্রাম আকৃতির একটা পাত্র। এই পাত্রে মনে করো যে পানি আছে হচ্ছে 100 কেজি, মানে তাপের পরিমাণটাকে আমরা এইভাবে বুঝবো যে পানির পরিমাণ এই বস্তুতে বা এই পাত্রে পানি আছে হচ্ছে 100 কেজি। আর এই পাশে আর একটা বেশ বড় ড্রাম আছে, এই ড্রামে পানি আছে হচ্ছে 300 কেজি। যেমন এই বস্তুতে তাপ ছিল হচ্ছে 300 জুল, তো এই যে ড্রামটা, এই ড্রামে পানি আছে হচ্ছে 300 কেজি, এখানে এই পানির পরিমাণ 300 কেজি। এবার এই দুইটা পাত্রকে সংযোগ দিয়ে দেওয়া হলো, এই যে মাঝখানে সংযোগ দিয়ে দেওয়া হলো। আগে যেমন আমরা তাপীয় সংস্পর্শে নিয়ে আসছিলাম, তো এরকম একটা এই যে সংযোগে নিয়ে আসলাম, মনে করো যে এখানে একটা ট্যাপ আছে, এই ট্যাপটা আমি খুলে রাখলাম। তো ট্যাপটা যদি আমি খুলে দিই তাহলে এখান থেকে পানির প্রবাহ ঘটবে, অর্থাৎ এই পাত্র থেকে এই পাত্রের দিকে পানির প্রবাহ ঘটবে, বা অথবা এই পাত্র থেকে এই পাত্রের দিকে পানির প্রবাহ ঘটবে, মানে এই দুইটা বস্তুর মধ্যে বা দুইটা পাত্রের মধ্যে পানির প্রবাহ চলবে। এখন প্রশ্ন হচ্ছে পানির প্রবাহটা কোন পাত্র থেকে কোন পাত্রের দিকে ঘটবে। এটাকে যদি আমরা বলি বি পাত্র আর এটাকে যদি বলি এ পাত্র, তাহলে পানির প্রবাহটা কি বি থেকে এর দিকে হবে নাকি এ থেকে বি এর দিকে হবে, একটু কমন সেন্স দিয়ে চিন্তা করো তো। আমরা দেখতে পাবো, যদি এই ট্যাপটা খুলে দিই তাহলে আমরা দেখতে পাবো যে এই পাত্রের এই যে পানির লেভেলটা, এটা আস্তে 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 নিচে নেমে আসতেছে, আর এই পাত্রের পানির লেভেলটা আস্তে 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 উপরে উঠে যাচ্ছে, যতক্ষণ না দুইটা লেভেল সমান হবে। মনে করো এই যে কিছুটা পানি নেমে আসলো, এই যে কিছুটা পানি নেমে আসলো আর এর কিছুটা পানি উপরে উঠে গেল, যতক্ষণ না এই দুইটা লেভেল সমান হবে ততক্ষণ কিন্তু পানির প্রবাহটা চলতে থাকবে। কোনটা সমান না হওয়া পর্যন্ত, পানির লেভেল এইটা সমান না হওয়া পর্যন্ত। দেখো এর পানির লেভেল ছিল এই পর্যন্ত আর এর পানির লেভেলটা ছিল হচ্ছে এই পর্যন্ত। তাহলে পানি এইখানে কিন্তু বেশি ছিল 300 জুল, এইখানে কিন্তু কম ছিল 100 জুল, তারপরও কম থেকে বেশির দিকে পানির প্রবাহ ঘটছে। তো নর্মালি আমরা কী ভাবতাম যে বেশি থেকে কমের দিকে আসবে, তা হয়েছে, হয় নাই, কম থেকে বেশির দিকে যাচ্ছে। তো এই যে পানির প্রবাহটা, এটা কি পানির পরিমাণের উপর ডিপেন্ড করতেছে, না, কার উপর ডিপেন্ড করতেছে, হাইটের উপর, উচ্চতার উপর, পানির লেভেলের উপর। এর পানির লেভেল ছিল এই পর্যন্ত আর এর পানির লেভেল ছিল এই পর্যন্ত, দেখো এর লেভেলটা কম ছিল, এর লেভেলটা বেশি ছিল। তাহলে পানির প্রবাহ পানির উচ্চতা লেভেলের উপর ডিপেন্ড করে, যে পাত্রের পানির উচ্চতা লেভেল বেশি সেই পাত্র থেকে যে পাত্রের পানির উচ্চতা লেভেল কম সেই পাত্রের দিকে পানির প্রবাহ ঘটছে। তাহলে পানির প্রবাহের ডিরেকশনটা হচ্ছে এরকম, কতক্ষণ এই প্রবাহটা ঘটছে, যতক্ষণ না দুইটা পাত্রের পানির লেভেল সমান হয়েছে। তাহলে এই ক্ষেত্রে যেমন এই বস্তুতে টেম্পারেচার এর বেশি কিন্তু তাপের পরিমাণটা ছিল 100 জুল, আর এই বস্তু টেম্পারেচার কম, তাপের পরিমাণ 300 জুল, এর বেশি ছিল কিন্তু তারপরও এ থেকে বি এর দিকে তাপের প্রবাহ ঘটবে, তাপশক্তি সঞ্চালিত হবে। কতক্ষণ সঞ্চালিত হবে, যতক্ষণ না এই দুইটা বস্তু টেম্পারেচার সমান হবে। তাহলে আমরা যদি তুলনা করি, দুইটা জিনিসের সাথে যদি তুলনা করি, এখানে যেমন তাপের প্রবাহ তাপমাত্রার উপর ডিপেন্ড করে, এখানে পানির প্রবাহ পানির উচ্চতা লেভেলের উপর ডিপেন্ড করে। এখানে যেমন এই যে তাপের প্রবাহ তাপের পরিমাণের উপর ডিপেন্ড করে না, এখানে ঠিক তেমনি পানির প্রবাহ পানির পরিমাণের উপর ডিপেন্ড করে না। তাহলে আমরা ব্যাপারটা দেখো এইভাবে তুলনা করতে পারি, একটা বক্স করতে পারি। তাহলে পানির পরিমাণ হবে তাপের পরিমাণ, পানির পরিমাণ এইটা হবে তাপের পরিমাণ, আর পানির উচ্চতা লেভেল, পানির উচ্চতা লেভেল এইটা হবে হচ্ছে তাপমাত্রা। তাহলে পানির প্রবাহ পানির উচ্চতা লেভেলের উপর ডিপেন্ড করে, ঠিক একইভাবে তাপের প্রবাহ তাপমাত্রার উপর ডিপেন্ড করে। পানির প্রবাহ যেমন পানির পরিমাণের উপর ডিপেন্ড করে না, ঠিক তেমনি তাপের প্রবাহ তাপের পরিমাণের উপর ডিপেন্ড করে না, তাপমাত্রার উপর ডিপেন্ড করে। সর্বদা স্বতঃস্ফূর্তভাবে উষ্ণ তাপমাত্রার বস্তু থেকে শীতল তাপমাত্রার বস্তুর দিকে তাপের প্রবাহ ঘটবে। এখন এইখানে আমরা এনট্রপি ব্যাপারটা আনতে চাই। তাহলে এনট্রপির সূত্রটা কি সেইটা আগে দেখবো, যে এনট্রপির সূত্রটা কীভাবে আনা যায়, এনট্রপি বলতে আসলে কী বোঝা যায়। দেখো এনট্রপির দুইটা সূত্র,
দুইটা ভিন্ন ভিন্ন কেজে। তো আমরা এইভাবে বুঝবো ব্যাপারটা। কেজ ওয়ান, কেজ ওয়ান হচ্ছে যখন তাপের আদান প্রদান হবে কিন্তু তাপমাত্রার পরিবর্তন ঘটবে না, একটা ফিক্সড টেম্পারেচারে তাপের আদান প্রদান হবে। তাহলে টি কনস্ট্যান্ট, টি কনস্ট্যান্ট রেখে তাপের আদান প্রদান হবে। তো এরকম একটা উদাহরণ যদি আমরা চিন্তা করতে পারি তাহলে খুব ভালো হয়, তাহলে সেখান থেকে খুব সহজে এনট্রপির সূত্রটা আনা যায়। মনে করো এই হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এক কেজি বরফ, এক কেজি বরফ। এটা থেকে এই বরফটাকে গলিয়ে আমি জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত করব, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি। তো জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত হবে। দেখো অবস্থার চেঞ্জ হয়ে যাচ্ছে বা টেম্পারেচারে কোনো চেঞ্জ হচ্ছে না। এখানে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, এখানেও জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে, তাহলে তাপমাত্রার কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে তাপমাত্রা যদি ফিক্সড থাকে তখন যে এই যে তাপের আদান প্রদান বা তাপের যে গ্রহণ বর্জন হয়, তো সেই তাপটাকে আমরা বলি হচ্ছে সুপ্ত তাপ। মানে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ কিছু পরিমাণ সুপ্ত তাপ গ্রহণ করে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত হবে। তো সে যতটুকু তাপ গ্রহণ করবে, এক কেজি বরফ যদি তাপ গ্রহণ করে, তো গৃহীত তাপটাকে বলা হচ্ছে বরফ গলনের আপেক্ষিক সুপ্ত তাপ। তাহলে বরফ গলনের আপেক্ষিক সুপ্ত তাপকে আমরা এল এফ দিয়ে প্রকাশ করি। তাহলে যদি এম কেজি বরফ তাপ গ্রহণ করে, মানে এক কেজি যদি গ্রহণ করে, তাহলে সেইটা হচ্ছে এক কেজির জন্য যে সুপ্ত তাপ বা গৃহীত তাপ সেটা হচ্ছে এল এফ। তাহলে এম কেজি যদি গ্রহণ করে, এম কেজি বরফ যদি হয়, তাহলে এর সাথে এম গুণ হবে, তাহলে সেই ক্ষেত্রে গৃহীত তাপ মানে এই যে বরফ সে কিছু পরিমাণ তাপ গ্রহণ করতেছে, তো সেই গৃহীত তাপ হচ্ছে ডিকিউ, এইটা ইকুয়াল টু হবে এম এল এফ। এতটুকু সুপ্ত তাপ গ্রহণ করে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত হচ্ছে, অবস্থার চেঞ্জ হয়ে যাচ্ছে বা টেম্পারেচারে কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে কোনো বস্তু যখন তাপ গ্রহণ করে তার অবস্থার চেঞ্জ করে ফেলে কিন্তু তাপমাত্রা পরিবর্তন করতে পারে না, তখন ওই তাপটাকে বলা হয় হচ্ছে সুপ্ত তাপ। তাহলে এখানে বরফ আসলে আপেক্ষিক সুপ্ত তাপ গ্রহণ করতেছে, এই বরফ গলনের সুপ্ত তাপ গ্রহণের মাধ্যমে সে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিতে পরিণত হচ্ছে। তাহলে এখানে টেম্পারেচারটা কনস্ট্যান্ট আছে, এখানেও জিরো ডিগ্রি সেলসিয়াস, এখানেও জিরো ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ টি হচ্ছে 273 কেলভিন, মানে 273 প্লাস জিরো কেলভিন। এখন এই ক্ষেত্রে আমরা এনট্রপির পরিবর্তনটা হিসাব করতে চাই, এনট্রপির পরিবর্তন আমরা কীভাবে হিসাব করতে পারি। তাহলে দেখো এই হচ্ছে একটা স্টেট, এই যে বরফ ছিল তারপরে কিছু পরিমাণ সুপ্ত তাপ গ্রহণ করে পানিতে পরিণত হয়েছে, তাহলে এটা হচ্ছে দ্বিতীয় স্টেট। তাহলে এই ক্ষেত্রে এই স্টেটের এনট্রপি এবং এই স্টেটের এনট্রপি এদের যদি পার্থক্য আমরা বা ডিফারেন্স যদি বের করতে পারি তাহলে সেটাই হবে এনট্রপির পরিবর্তন। তো আমরা কোনো স্টেটের বা কোনো একটা পয়েন্টের এনট্রপির মান আসলে বের করতে পারি না, পরম মান বের করা যায় না, আমরা সর্বদা ডিফারেন্সটা বের করি। তাহলে আমরা এই ক্ষেত্রে ডিফারেন্সটা বের করবো, এনট্রপির পরিবর্তনটা বের করবো। তো এনট্রপির পরিবর্তন হচ্ছে একক তাপমাত্রায় যতটুকু তাপ গ্রহণ হয় বা যতটুকু তাপ বর্জন হয় এই পরিমাণটাকে বলা হয় হচ্ছে এনট্রপির পরিবর্তন একক তাপমাত্রায়। তো এখানে মনে করো টি তাপমাত্রায় গৃহীত তাপ বা বর্জিত তাপ হচ্ছে ডিকিউ, তাহলে অতএব একক তাপমাত্রায় গৃহীত তাপ বা বর্জিত তাপ সেটা হচ্ছে ডিকিউ ডিভাইডেড বাই টি, এটাই হচ্ছে এনট্রপির পরিবর্তনের সূত্র। তাহলে এনট্রপির পরিবর্তনটাকে আমরা যদি ডিএস দিয়ে লিখি তাহলে ডিএস এটা ইকুয়াল টু হবে ডিকিউ ডিভাইডেড বাই টি, এই যে টিটা হচ্ছে কনস্ট্যান্ট এই ক্ষেত্রে। এখন আমি যদি এই ক্ষেত্রে টোটাল এনট্রপির পরিবর্তনটা চাই, এটা তো দেখো খুবই সামান্য ডিকিউ পরিমাণ তাপ গ্রহণ বা বর্জনের জন্য খুবই সামান্য এনট্রপির পরিবর্তন ডিএস। আমি যদি টোটাল এনট্রপির পরিবর্তন চাই, এটা হচ্ছে আমার ফার্স্ট স্টেট, এটা হচ্ছে আমার সেকেন্ড স্টেট, এই দুইটা স্টেটের মধ্যে টোটাল এনট্রপির পরিবর্তনটা যদি আমি চাই তাহলে এটাকে ইন্টিগ্রেশন করতে হবে। তাহলে এখানে যদি আমি এই যে ইন্টিগ্রেশন করি তাহলে এ পাশেও ইন্টিগ্রেশন করতে হবে। তাহলে এখানে ইন্টিগ্রেশন করলে ডিএসকে যদি ইন্টিগ্রেশন করা হয় তাহলে টোটাল এনট্রপির পরিবর্তন ডেল এস পাওয়া যাবে, মানে ক্ষুদ্র এনট্রপির পরিবর্তনটা সেটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করে টোটাল পরিবর্তনটা বের করি তাহলে সেটা হবে হচ্ছে ডেল এস। এখানে দেখো টি কনস্ট্যান্ট, তাহলে ওয়ান ডিভাইডেড বাই টি বাইরে যাবে, আর এই যে ডি কিউ এটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি মানে এই যে ক্ষুদ্র তাপশক্তির পরিবর্তন বা ক্ষুদ্র গৃহীত তাপ বা বর্জিত তাপ এটাকে যদি টোটাল এই লিমিটের মধ্যে ইন্টিগ্রেশন করা হয় তাহলে টোটাল এই স্টেট থেকে এই স্টেটে আসতে কতটুকু তাপ সে গ্রহণ বা বর্জন করছে সেটা পাওয়া যাবে, সেটাকে আমরা বলতেছি ডেল কিউ। তাহলে অতএব ডেল এস ইকুয়াল টু হবে ডেল কিউ ডিভাইডেড বাই টি। তো এইটাকে আমরা মানে এভাবেও লিখতে পারি, আবার এই যে ছোটো এই যে ডিফারেনশিয়েট ফর্মেটে খুবই ক্ষুদ্র পরিবর্তনের জন্য ডিএস ইকুয়াল টু ডিকিউ ডিভাইডেড বাই টি এভাবেও চাইলে লিখতে পারি, এভাবেও লিখলেও হবে এভাবেও লিখলে হবে কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে কেস ওয়ান, যখন টেম্পারেচারটা কনস্ট্যান্ট ছিল। এখন যদি এমন হয় তাপমাত্রার পরিবর্তন হচ্ছে এবং তাপমাত্রার পরিবর্তন হয়ে তাপ গ্রহণ বা বর্জন ঘটতেছে, তাহলে সেই ক্ষেত্রে এনট্রপির পরিবর্তনটা কীভাবে হিসাব করা যায়, তাহলে সেটা হচ্ছে কেস টু। আমরা একটা উদাহরণ চিন্তা করি তাহলে খুব সহজে ব্যাপারটা বোঝা যাবে। মনে করো 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি, কিছু পরিমাণ পানি 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মনে করো যে এম কেজি পানি, এটা কিছু পরিমাণ তাপ গ্রহণ করে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত হচ্ছে। তাহলে এই ক্ষেত্রে দেখো অবস্থার কোনো চেঞ্জ নাই, এখানে পানি ছিল এখানেও পানি আছে, কিন্তু তাপমাত্রার পরিবর্তন হচ্ছে। তো যখন এরকম তাপমাত্রার পরিবর্তন হবে তখন তো কিছু পরিমাণ তাপ গ্রহণ সে করছে,
তাহলে যতটুকু তাপ গ্রহণ করছে সেটাকে আমরা বলতেছি ডিকিউ, এই যে খুবই ক্ষুদ্র পরিমাণ গৃহীত তাপ সেটা হচ্ছে ডিকিউ। তাহলে এই ডিকিউ পরিমাণ তাপ গ্রহণের জন্য তার এনট্রপির পরিবর্তনটা হিসাব করতে হবে। এইবার দেখো প্রথম যে টেম্পারেচারটা সেটা হচ্ছে T1 দ্যাট ইজ 10 ডিগ্রি সেলসিয়াস, পরবর্তী যে টেম্পারেচারটা সেটা হচ্ছে T2 মানে দ্বিতীয় স্টেটের যে টেম্পারেচারটা সেটা হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এই ক্ষেত্রে প্রথম স্টেটের টেম্পারেচার ছিল, প্রথম অবস্থানে টেম্পারেচার ছিল T1, দ্বিতীয় অবস্থানে মানে যতটুকু পথ ধরে তার তাপের গ্রহণ বা বর্জন ঘটছে এভাবে তাপের গ্রহণ বা বর্জন করে সে যখন দ্বিতীয় স্টেটে দ্বিতীয় অবস্থানে পৌঁছেছে তখন তার টেম্পারেচার হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ T2। তাহলে এই ক্ষেত্রে এই T1 এবং T2, T কিন্তু এবার কনস্ট্যান্ট না, T কিন্তু চেঞ্জ হচ্ছে। তাহলে এই যে দুইটা স্টেট, এই দুইটা স্টেটের মধ্যে আমার টোটাল এনট্রপির পরিবর্তনটা হিসাব করতে হবে। এইবার আমি কিভাবে করতে পারি, আমাদের হাতে তো একটাই সূত্র আছে যে ডিএস ইকুয়াল টু ডিকিউ ডিভাইডেড বাই ডিটি। এই যে ক্ষুদ্র ডিকিউ পরিমাণ তাপ গ্রহণ বা বর্জনের জন্য এটা যদি টি তাপমাত্রায় ডিকিউ পরিমাণ তাপ গ্রহণ বা বর্জন ঘটে তাহলে একক তাপমাত্রায় গৃহীত বা বর্জিত তাপ এটাকে আমরা বলি হচ্ছে ক্ষুদ্র পরিবর্তন, ক্ষুদ্র এনট্রপির পরিবর্তন ডিএস। তা আমাদের হাতে তো এই সূত্রটা আছে, এখন আমরা এই ক্ষেত্রে এই দুইটা স্টেটের মধ্যে টোটাল এনট্রপির পরিবর্তনটা বের করতে চাই, তাহলে আমাদের ইন্টিগ্রেশন করতে হবে। তাহলে আমরা এই পথের মাঝখানে কোনো একটা নির্দিষ্ট টেম্পারেচার জন্য, কোনো একটা নির্দিষ্ট টেম্পারেচার জন্য খুবই ক্ষুদ্র একটা গৃহীত বা বর্জিত তাপ নিলাম। তাহলে এর জন্য মানে খুবই ক্ষুদ্র ডিকিউ পরিমাণ গৃহীত বা বর্জিত তাপের জন্য খুবই ক্ষুদ্র পরিমাণ এনট্রপির পরিবর্তন ডিএস, এটা ইকুয়াল টু হবে ডিকিউ ডিভাইডেড বাই টি। আমরা চাইতেছি এই দুইটা স্টেটের মধ্যে টোটাল এনট্রপির পরিবর্তনটা বের করতে, তাহলে এই ক্ষুদ্র এনট্রপির পরিবর্তন ডিএস এটাকে যদি আমরা ইন্টিগ্রেট করে ফেলি এই দুইটা স্টেটের মধ্যে তাহলে এই দুইটা স্টেটের মধ্যে টোটাল এনট্রপির পরিবর্তনটা পাওয়া যাবে। তাহলে আমরা দুই পাশে ইন্টিগ্রেশন সাইন দিয়ে দিলাম, তাহলে ডিএসকে ইন্টিগ্রেশন করলে পাওয়া যাবে ডেল এস এই দুইটা স্টেটের মধ্যে টোটাল এনট্রপির পরিবর্তন। এবার এই পাশে ইন্টিগ্রেশন করতে গিয়ে আমি টিটাকে কিন্তু ইন্টিগ্রেশন সাইনের বাইরে বের করে আনতে পারবো না, কারণ টি এবার কনস্ট্যান্ট নয়। এখানে যখন টেম্পারেচার ছিল হচ্ছে 10 ডিগ্রি সেলসিয়াস, এখান থেকে বেড়ে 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 একসময় টেম্পারেচার পৌঁছাইছে 30 ডিগ্রি সেলসিয়াসে। তাহলে টেম্পারেচারটা কনস্ট্যান্ট নাই, কিন্তু সুপ্ত তাপের ক্ষেত্রে দেখো টেম্পারেচার কনস্ট্যান্ট ছিল, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানিতে পরিণত হচ্ছিল, টেম্পারেচার এখানে ফিক্স ছিল। কিন্তু এখানে টেম্পারেচার ফিক্স নাই, এই কারণে এটাকে আমরা ইন্টিগ্রেশন সাইনের বাইরে বের করে আনতে পারবো না। এবার দেখো এই ক্ষেত্রে গৃহীত বা বর্জিত তাপটা কেমন হয়, এটা আমরা 9-10 ছোটো ক্লাসে পড়ছি যে MKG বরফ বা MKG পানি সে যদি কিছু পরিমাণ তাপ গ্রহণ বা বর্জন করে বরফ বরফে বা পানি পানিতে পরিণত হয় তাহলে সেই ক্ষেত্রে গৃহীত বা বর্জিত তাপ হচ্ছে MS ডেল্টা থেটা, মানে ডেল কিউ ইকুয়াল টু MS ডেল্টা থেটা। তাহলে এখানে এই যে DQ এইটা ইকুয়াল টু হবে MS ডেল্টা থেটা, তো ডেল্টা থেটা এটা দিয়ে বোঝানো হচ্ছে তাপমাত্রার পরিবর্তন। তো এই ক্ষেত্রে টেম্পারেচারটাকে আমরা টি দিয়ে লিখছি, তো আমরা ডেল্টা থেটা দিয়ে লিখবো না, আমরা ডেল টি দিয়ে লিখবো, তো ডেল টি দিয়েও লিখবো না, আমরা ডিটি দিয়ে লিখবো, কারণ এখানে দেখো এই যে তাপমাত্রার পরিবর্তনটাকে গৃহীত বা বর্জিত তাপটাকে ডেল কিউ দিয়ে না লিখে আমরা ডিকিউ দিয়ে লিখছি, তাহলে ডিকিউ ইকুয়াল টু হবে MS ডিটি। ঠিক আছে, যদি আমরা ডেল কিউ লিখতাম তাহলে ডেল কিউ ইকুয়াল টু হইতো MS ডেল থেটা, তো ডেল থেটা বা ডেল টি আর কি। তো এইভাবে আমরা আর কি লিখলাম, তাহলে গৃহীত বা বর্জিত তাপটা পেয়ে গেছি, তাহলে ওটা আমরা এখানে বসাই যে MS ডিটি ডিভাইডেড বাই টি ইন্টিগ্রেশন সাইন। দেখো টি এর সাপেক্ষে ইন্টিগ্রেশন, এই যে ডিটি টি এর সাপেক্ষে ইন্টিগ্রেশন, তাহলে টি এর লিমিট এখানে লোয়ার লিমিট হচ্ছে T1 আর আপার লিমিটটা হচ্ছে T2, তাহলে ডেল এস ইন্টিগ্রেশন সাইনের বাইরে আসবে যারা ধ্রুবক তারা, তাহলে এম বাইরে আসলো এম ধ্রুবক, এস বাইরে আসবে এস আপেক্ষিক তাপ সেটাও ধ্রুবক, তাহলে 1 ডিভাইডেড বাই টি কে টি এর সাপেক্ষে যদি ইন্টিগ্রেশন করা হয় তাহলে পাওয়া যাবে লন টি, যেখানে লোয়ার লিমিট হচ্ছে T1 এবং আপার লিমিট হচ্ছে T2, তাহলে লন T2 মাইনাস লন T1, তো লনের ক্ষেত্রে বিয়োগ মানে ভাগ, তাহলে এখানে পাওয়া যাবে লন T2 ডিভাইডেড বাই T1। তাহলে আমি একবারে লিখতেছি, এখানে আমরা পাবো লন T2 ডিভাইডেড বাই T1, তাহলে এইটা হচ্ছে এনট্রপির পরিবর্তন নির্ণয়ের সূত্র যখন টেম্পারেচারের পরিবর্তন হবে। এখন এই সূত্রটা আমরা খাটাই MS লন T2 ডিভাইডেড বাই T1, এটা খাটাই হচ্ছে কঠিন বস্তুর ক্ষেত্রে বা তরল বস্তুর ক্ষেত্রে যখন অবস্থার চেঞ্জ হয় না কিন্তু টেম্পারেচার চেঞ্জ হয়, মানে পানি পানি থাকবে টেম্পারেচার চেঞ্জ হয়ে যাবে, বরফ বরফ থাকবে টেম্পারেচার চেঞ্জ হয়ে যাবে, তখন আমরা এনট্রপির পরিবর্তন নির্ণয়ের জন্য আমরা এই সূত্রটা খাটাই যে টোটাল এনট্রপির পরিবর্তন ডেল এস এটা ইকুয়াল টু হচ্ছে MS লন T2 ডিভাইডেড বাই T1। কিন্তু যদি গ্যাস হয় গ্যাসের ক্ষেত্রে কি আমরা এই সূত্র খাটাইতে পারি, গ্যাসের ক্ষেত্রে কিন্তু আপেক্ষিক তাপ না, গ্যাসের ক্ষেত্রে দুইটা আপেক্ষিক তাপ যেগুলোকে বলা হয় মোলার আপেক্ষিক তাপ। তাহলে গ্যাসের ক্ষেত্রে স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ যেটাকে আমরা CV দিয়ে লিখি এবং স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ যেটাকে আমরা CP দিয়ে লিখি, তো এই যে দুই ধরনের আপেক্ষিক তাপ আছে, তাহলে তখন আসলে আমরা এস দিয়ে লিখি না, তখন আসলে সি দিয়ে লিখি। তো আমি যদি বলি গ্যাসের ক্ষেত্রে এই সূত্রটা কেমন হবে, খুবই সহজ, দেখো এখান থেকে তুলনা করে বলা যায় গ্যাসের ক্ষেত্রে এনট্রপির পরিবর্তনের সূত্রটা হবে, গ্যাসের ক্ষেত্রে এম এর জায়গায় আসবে এন, মানে MKG পানি বা বরফের ক্ষেত্রে কঠিন বস্তু বা তরল বস্তুর ক্ষেত্রে আমরা পরিমাপ করি কেজি ভর দিয়ে, আর গ্যাসের ক্ষেত্রে মোল দিয়ে পরিমাপ করি, তাহলে এম এর পরিবর্তে আসবে হচ্ছে মোল এন,
एस एर परिवर्तन आसबे होच्छे सी आपेक्षिक ताप मोलार आपेक्षिक ताप लन टी टू डिवाइडेड बाई टी वन सूत्रटा हबे होच्छे एरकम एटा होच्छे गैसेर क्षेत्रे तो आमरा एटा प्रमाण करेओ देखते पारी आमरा एखाने जखन एकटा प्रश्ने सल्व देखबो तखन एई जिनिसटा आमरा प्रमाणओ करबो কিন্তু আপাতত আমরা তুলনা করে বলতে পারি যে গ্যাসের ক্ষেত্রে সূত্রটার ফরম্যাটটা এনট্রপির পরিবর্তনের যে সূত্রের ফরম্যাটটা সেটা মোটামুটি এরকমই হওয়া উচিত বা এরকমই হবে তো আমরা এনট্রপি সূত্র পেয়ে গেলাম এইবার আমরা দেখাবো যে অপত্যাবর্তে প্রক্রিয়ায় সর্বদা এনট্রপি বৃদ্ধি পায় মানে ধনাত্মক হয় এনট্রপির পরিবর্তনটা ধনাত্মক হয় এবং প্রত্যাবর্তী প্রক্রিয়ায় বা প্রত্যাগামী প্রক্রিয়ায় এনট্রপিটা স্থির থাকে অর্থাৎ ডিএস ইকুয়াল টু বা ডেলএস ইকুয়াল টু জিরো হয় এনট্রপি স্থির থাকা মানে এনট্রপির পরিবর্তনটা শূন্য হবে তো সেই জিনিসটা এবার আমরা একটু প্রমাণ করে দেখাবো তাহলে আমরা এতক্ষণ আসলে এনট্রপির পরিবর্তনের সূত্র টানলাম দুইটা ভিন্ন ভিন্ন ক্ষেত্রে একটা হচ্ছে টেম্পারেচার চেঞ্জ হলে কি হবে আর একটা হচ্ছে টেম্পারেচারটা কনস্ট্যান্ট থাকলে কি হবে এবার আমরা অপ্রত্যাবর্তী প্রক্রিয়ার ক্ষেত্রে ব্যাপারটা দেখাবো যে অপ্রত্যাবর্তী প্রক্রিয়ার ক্ষেত্রে এনট্রপিটা বৃদ্ধি পাচ্ছে কিভাবে তো দেখো মনে করো একটা ভৌত প্রক্রিয়া যেখানে এই হচ্ছে একটা বস্তু যার টেম্পারেচার হচ্ছে টি ওয়ান এই হচ্ছে আরেকটা বস্তু তাপীয় বস্তু যার টেম্পারেচার হচ্ছে টি টু ধরো এই হচ্ছে এ বস্তু আর এই হচ্ছে বি বস্তু দুইটা হচ্ছে তাপীয় বস্তু তাপীয় সংস্পর্শে নিয়ে আসলাম তাহলে তাপের আদান প্রদান হবে আমি এখানে তোমাকে মেনশন করে দিচ্ছি টি ওয়ান ইজ গ্রেটার দেন টি টু তাহলে এ বস্তু টেম্পারেচার বেশি বি বস্তু টেম্পারেচারটা কম তাহলে এই ক্ষেত্রে এ হচ্ছে তাপীয় উষ্ণতম বস্তু তাপীয় উষ্ণতম বস্তু আর বি হচ্ছে তাপীয় শীতল বস্তু তাহলে দুইটা বস্তুকে যখন তাপীয় সংস্পর্শে নিয়ে আসা হবে তখন স্বতঃস্ফূর্তভাবে এ থেকে তাপ বি এর দিকে সঞ্চালিত হবে এ তাপ বর্জন করবে বি তাপ গ্রহণ করবে কারণ এ টেম্পারেচার বেশি বি এর টেম্পারেচারটা কম তাহলে এ যতটুকু তাপ বর্জন করবে বি ততটুকু তাপ গ্রহণ করবে তো ধরো এ হচ্ছে ডিকিউ পরিমাণ তাপ বর্জন করলো তাহলে বি ডিকিউ পরিমাণ তাপ গ্রহণ করবে এ যতটুকু বর্জন করবে বি ততটুকুই গ্রহণ করবে তাহলে এর ক্ষেত্রে টি ওয়ান তাপমাত্রায় এই বর্জিত তাপ হচ্ছে ডিকিউ তাহলে একক তাপমাত্রায় যতটুকু গৃহীত বা বর্জিত তাপ এটাই হচ্ছে এনট্রপির পরিবর্তন তো আমি যদি এর ক্ষেত্রে এনট্রপির পরিবর্তন হিসাব করি তাহলে এর ক্ষেত্রে এনট্রপির পরিবর্তন ডিএস এটা ইকুয়াল টু হবে ডিকিউ ডিভাইডেড বাই টি কিন্তু এই ক্ষেত্রে এর তো বর্জিত তাপ তো তাপ যদি বর্জন হয় কোনো সিস্টেমে কোনো বস্তু যদি তাপ বর্জন করে তাহলে সেই ক্ষেত্রে ডিকিউ হয় ঋণাত্মক এখন ডিকিউ যদি ঋণাত্মক হয় তাহলে এনট্রপির পরিবর্তন ডিএস এটাও ঋণাত্মক হবে তাহলে এর ক্ষেত্রে এনট্রপি হ্রাস পাচ্ছে আর বি কিন্তু এই তাপটা গ্রহণ করতেছে তাহলে বি এর ক্ষেত্রে শোষিত তাপ বা গৃহীত তাপ তো কোনো সিস্টেমে কোনো বস্তু যদি তাপ শোষণ করে বা তাপ গ্রহণ করে তাহলে সেই ক্ষেত্রে ডিকিউটা হয় পজিটিভ আর ডিকিউটা যদি পজিটিভ হয় তাহলে বি এর ক্ষেত্রে এনট্রপির পরিবর্তন ডিএস এটাও হবে পজিটিভ তাহলে বি এর ক্ষেত্রে এনট্রপিটা বৃদ্ধি পাচ্ছে এর ক্ষেত্রে এনট্রপি হ্রাস পাচ্ছে বি এর ক্ষেত্রে এনট্রপিটা বৃদ্ধি পাচ্ছে তাহলে আমরা চাচ্ছি এই টোটাল সিস্টেমে এনট্রপির পরিবর্তন বের করতে তাহলে টোটাল সিস্টেমে এর এনট্রপি হ্রাস পাচ্ছে বি এর এনট্রপিটা বৃদ্ধি পাচ্ছে তাহলে এই দুইটা বস্তুর এনট্রপির পরিবর্তনের যোগফলই এই সিস্টেমের এনট্রপির পরিবর্তন আমি চাচ্ছি এই সিস্টেমের এই যে অপ্রত্যাবর্তী প্রক্রিয়া এই যে স্বতঃস্ফূর্ত অপ্রত্যাবর্তী প্রক্রিয়া এই প্রক্রিয়ায় এই সিস্টেমের টোটাল এনট্রপির পরিবর্তন হিসাব করতে তাহলে এর এনট্রপির পরিবর্তন বি এর এনট্রপির পরিবর্তন হিসাব করে দুইটাকে যোগ করলে আমরা এই সিস্টেমের টোটাল এনট্রপির পরিবর্তনটা পাবো তাহলে এর এনট্রপির পরিবর্তন তাহলে এ এর এনট্রপি হ্রাস তাহলে এর ক্ষেত্রে এনট্রপির পরিবর্তনটাকে আমরা ডিএস ওয়ান দিয়ে লিখতেছি এটা ইকুয়াল টু হচ্ছে ডিকিউ ডিভাইডেড বাই কত তাপমাত্রায় সে তাপ বর্জন করছে টি ওয়ান তাপমাত্রায় তাহলে নিচে ভাগ হবে হচ্ছে টি ওয়ান মানে একক তাপমাত্রায় গৃহীত বা বর্জিত তাপকে বলা হয় এনট্রপির পরিবর্তন এখন এই তাপটা তো বর্জিত হয়েছে তাহলে বর্জিত হওয়ার জন্য এর আগে মাইনাস তাহলে দেখো এনট্রপির পরিবর্তন ডিএস ওয়ান এটা নেগেটিভ হচ্ছে আর ডিএস ওয়ান এনট্রপির পরিবর্তন ডিএস এটা যদি নেগেটিভ হয় তার মানে এনট্রপিটা হ্রাস পাচ্ছে এবার সব বি এর ক্ষেত্রে বি এর এনট্রপির বৃদ্ধি বি এর এনট্রপি বৃদ্ধি পাচ্ছে ডিএস টু এটা ইকুয়াল টু ডিকিউ ডিভাইডেড বাই বি কত তাপমাত্রায় ডিকিউ পরিমাণ তাপ গ্রহণ করতেছে টি টু তাপমাত্রায় তাহলে ভাগ হচ্ছে টি টু এই ক্ষেত্রে ডিকিউ পজিটিভ এই ডিকিউ পজিটিভ হওয়ার কারণে ডিএস টুও পজিটিভ তাহলে ডিএস এনট্রপির পরিবর্তন ডিএস এটা যদি পজিটিভ হয় তার মানে এনট্রপি বৃদ্ধি পাচ্ছে এনট্রপির পরিবর্তনটা ধনাত্মক হচ্ছে তো এইটা হচ্ছে এর এনট্রপি হ্রাস বি এর এনট্রপি বৃদ্ধি এখন এই সিস্টেমের টোটাল এনট্রপির পরিবর্তন হচ্ছে ডেল এস বা ডিএস এইটা ইকুয়াল টু হবে ডিএস ওয়ান প্লাস ডিএস টু তাহলে মাইনাস ডিকিউ ডিভাইডেড বাই টি ওয়ান প্লাস ডিকিউ ডিভাইডেড বাই টি টু এবার এখান থেকে আমি ডিকিউটাকে কমন নিলাম কমন নিয়ে এই পার্টটাকে আগে লিখতেছি ওয়ান ডিভাইডেড বাই টি টু মাইনাস ওয়ান ডিভাইডেড বাই টি ওয়ান এবার দেখো এখানে মেনশন করা ছিল টি ওয়ান ইজ গ্রেটার দেন টি টু তাহলে টি ওয়ান যদি টি টু এর চেয়ে বড় হয় তাহলে ওয়ান ডিভাইডেড বাই টি ওয়ান অর্থাৎ এর ইনভার্সটা উল্টাটা এটা ওয়ান ডিভাইডেড বাই টি টু এর চেয়ে ছোট হবে তাহলে ওয়ান ডিভাইডেড বাই টি টু এটা বড় ওয়ান ডিভাইডেড বাই টি ওয়ান এটা ছোট তাহলে এখানে দেখো ওয়ান ডিভাইডেড বাই টি টু থেকে ওয়ান ডিভাইডেড বাই টি ওয়ান বিয়োগ হচ্ছে বড়টা থেকে ছোটটা বিয়োগ হচ্ছে তো বড়টা থেকে যদি ছোটটা বিয়োগ হয় তাহলে এই যে বিয়োগফল অন্তর্ফল এটা ধনাত্মক হয়
তাহলে এইটা আমরা পাচ্ছি ধনাত্মক এখানে এই যে dq এর মান এবং তার সাথে এই যে অংশটা এটা হচ্ছে ধনাত্মক তাহলে এই ক্ষেত্রে এই যে টোটাল এনট্রপির পরিবর্তন এই সিস্টেমে সেটা কিন্তু ধনাত্মক হচ্ছে পজিটিভ হচ্ছে তাহলে এই ক্ষেত্রে আমরা এনট্রপির যে পরিবর্তনটা পাইলাম সেটা হচ্ছে ধনাত্মক তাহলে কোন একটা সিস্টেমে কোন একটা অপ্রত্যাবর্তী প্রক্রিয়ায় বা কোন একটা এরকম ভৌত বা রাসায়নিক অপ্রত্যাবর্তী ঘটনায় এনট্রপির পরিবর্তনটা সর্বদাই ধনাত্মক হবে অর্থাৎ এনট্রপি বৃদ্ধি পাবে এখন এই কথাটাই তো আমরা তাপগতিবিদ্যার যে দ্বিতীয় সূত্র এনট্রপির মাধ্যমে বিবৃত করেছিলাম সেখানে তো এই কথাটাই বলা ছিল এখন তুমি এখানে একটা কথা বলতে পারো যে ভাই আপনি কিন্তু ওখানে একটা কথা বলছিলেন যে এনট্রপি কখনো হ্রাস পাবে না এনট্রপি হয় বৃদ্ধি পাবে নয়তো এনট্রপি স্থির থাকবে যদি প্রত্যাবর্তী প্রক্রিয়া হয় তাহলে এনট্রপি স্থির থাকবে অর্থাৎ ডি এর শূন্য হবে যা ছিল তাই থাকবে এনট্রপির কোনো পরিবর্তন হবে না আর যদি অপ্রত্যাবর্তী প্রক্রিয়া হয় তাহলে এনট্রপি সর্বদাই বৃদ্ধি পাবে কখনো হ্রাস পাবে না অর্থাৎ এনট্রপি বাড়বে ধনাত্মক হবে তাহলে এই ক্ষেত্রে আপনি এখানে যখন এ এর এনট্রপি বের করলেন তো এ তো এনট্রপি হ্রাস পাচ্ছে এই যে ডিএস অন এটা নেগেটিভ হচ্ছে এনট্রপির পরিবর্তনটা ঋণাত্মক হচ্ছে তাহলে এনট্রপির পরিবর্তনটা ঋণাত্মক হওয়া মানে তো এনট্রপি হ্রাস পাওয়া তো আপনি তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রে বলছিলেন এনট্রপি কখনো হ্রাস পাবে না আবার এখানে দেখাচ্ছে যে এনট্রপি হ্রাস পাচ্ছে তাহলে এরকম দ্বিচারিতা কেন দেখো আমি যখন সূত্রটা বিবৃত করি তখন কিন্তু এই কথাটা বলছিলাম যে কোনো একটা সিস্টেমের কোনো একটা তাপগতীয় প্রক্রিয়ার ক্ষেত্রে বা কোনো একটা ভৌত রাসায়নিক প্রক্রিয়ার ক্ষেত্রে মানে টোটাল একটা সিস্টেমের মধ্যে তোমার চিন্তা করতে হবে তুমি যদি সিস্টেমের একটা অংশ নিয়ে চিন্তা করো তাহলে কিন্তু হবে না এইখানে এই টোটালটা মিলে একটা সিস্টেম এ তাপ বর্জন করছে এ তাপ গ্রহণ করছে এই টোটালটা মিলে একটা সিস্টেম কেউ যদি তাপ গ্রহণ করে অবশ্যই কারো না কারো তাপ বর্জন করতেই হবে মানে এটা হচ্ছে অনেকটা টাকা পয়সার মতো যে কারো পকেট থেকে যদি বের হয় তাহলে অবশ্যই কারো পকেটে ঢুকবে তাহলে এ যদি তাপ বর্জন করে বি এর তাপ গ্রহণ করা লাগবে তাহলে এই সিস্টেমটা মিলে আমাদের এনট্রপির পরিবর্তনটা বের করতে হবে এই সিস্টেমের টোটাল এনট্রপির পরিবর্তনটা দেখো ধনাত্মক আছে সিস্টেমের কোনো একটা অংশের এনট্রপি হ্রাস পাইতে পারে কিন্তু কোনো একটা সিস্টেমের টোটাল এনট্রপির যে পরিবর্তনটা সেটা সর্বদাই ধনাত্মক হবে অর্থাৎ পরিবেশের এনট্রপি বাড়বে কমতে পারেই না হ্রাস পাবেই না বুঝতে পারছো ব্যাপারটা তাহলে আসলে দ্বিচারিতা করি নাই কথা কিন্তু ঠিকই আছে কোনো একটা সিস্টেমের এনট্রপি সর্বদা বাড়বে এনট্রপি হয় স্থির থাকবে যদি সেটা প্রত্যাবর্তী প্রক্রিয়া হয় কিন্তু এটা খুব রেয়ার নর্মালি কোনো প্রক্রিয়া তেমন প্রত্যাবর্তী প্রক্রিয়া হয় না এরকম আদর্শ প্রক্রিয়া পাওয়া যায় না এরকম 100% দোষ ত্রুটি মুক্ত কোনো প্রক্রিয়া আসলে আসলে বাস্তবে পাওয়া যায় না তো যদি আমরা থিওরিটিক্যালি আদর্শ কোনো প্রক্রিয়ার কথা চিন্তা করতে পারি তাহলে সেই ক্ষেত্রে সেটা প্রত্যাবর্তী প্রক্রিয়ার ক্ষেত্রে এনট্রপিটা স্থির থাকতে পারে কিন্তু বাদবাকি যত ভৌত রাসায়নিক প্রক্রিয়া আছে সকল ক্ষেত্রে এনট্রপি বৃদ্ধি পায় এই কারণে পরিবেশের এনট্রপি দিন দিন বাড়তেছে পরিবেশের যে বিশৃঙ্খলা এটা দিন দিন বাড়তেছে এবং এই এনট্রপি বাড়াটা আসলে পরিবেশের জন্য ভালো না তাহলে আমরা মোটামুটি বুঝলাম এই যে ব্যাখ্যা করলাম গাণিতিক ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে বললাম এখন আমি এখানে দেখালাম যে এনট্রপিটা বৃদ্ধি পাচ্ছে এই যে অপ্রত্যাবর্তী প্রক্রিয়ার ক্ষেত্রে কোনো একটা সিস্টেমে এনট্রপিটা বৃদ্ধি পাচ্ছে ধনাত্মক হচ্ছে এটাই আমি দেখালাম প্রত্যাবর্তী প্রক্রিয়ার ক্ষেত্রে ব্যাপারটা একটু দেখাই তো তুমি একটা প্রত্যাবর্তী প্রক্রিয়ার উদাহরণ চিন্তা করো তোমার হাতে এই অধ্যায়ে তাপগতিবিদ্যার এই যে দ্বিতীয় সূত্র পড়তে গিয়ে বা এখানে যে কার্নোট চক্র পড়তে গিয়ে বেশ সুন্দর একটা উদাহরণ আছে যেটা একটা প্রত্যাবর্তী প্রক্রিয়ার উদাহরণ সেটা হচ্ছে কার্নোর চক্র বা কার্নোর ইঞ্জিন এটা হচ্ছে প্রত্যাবর্তী প্রক্রিয়ার বেশ ভালো একটা উদাহরণ কিন্তু বাস্তবে 100% দোষ ত্রুটি মুক্ত এরকম কার্নোর ইঞ্জিন বা কার্নোর চক্র পাওয়া যায় না তো আমরা এরকম আদর্শ একটা কার্নোর ইঞ্জিনের কথা চিন্তা করি তাহলে একটা কার্নোর চক্রে চারটা ধাপ থাকে আমরা যদি একটা আদর্শ কার্নোর চক্র আঁকি জিনিসটা দেখতে এরকম হবে তো এই কার্নোর চক্রের এটা হচ্ছে 1 নং বিন্দু 2 নং বিন্দু 3 নং বিন্দু 4 নং বিন্দু আমরা এখানে পিভি ডায়াগ্রামটা আঁকছি তো এই ক্ষেত্রে 1 থেকে 2 এই যে রেখাটা এটা হচ্ছে সমোষ্ণ প্রসারণ 2 থেকে 3 রুদ্ধতাপীয় প্রসারণ 3 থেকে 4 সমোষ্ণ সংকোচন 4 থেকে 1 রুদ্ধতাপীয় সংকোচন তাহলে 2টা সংকোচন 2টা প্রসারণ বা 2টা রুদ্ধতাপীয় প্রক্রিয়া এবং 2টা সমোষ্ণ প্রক্রিয়া তো 1 থেকে 2 এটা হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়া তাহলে এই রেখায় টেম্পারেচারটা ফিক্স থাকবে এই টেম্পারেচারটাকে আমরা বললাম T1 আর 3 থেকে 4 এটাও আবার একটা সমোষ্ণ প্রক্রিয়া এই রেখায় আবার টেম্পারেচার ফিক্স থাকবে এই টেম্পারেচারটাকে আমরা বললাম T2 আর 2 থেকে 3 4 থেকে 1 এগুলো ছিল রুদ্ধতাপীয় প্রক্রিয়া এই রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় তাপের কোনো আদান প্রদান হবে না অর্থাৎ dq হবে শূন্য এখানে dq শূন্য এখানেও হচ্ছে dq শূন্য এখন এই ক্ষেত্রে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে যেহেতু কোনো তাপের আদান প্রদান নেই তাহলে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় এনট্রপির কোনো পরিবর্তন নেই কারণ এনট্রপির পরিবর্তনের সূত্র ds = dq/T তো dq এর মান এখানে কত শূন্য dq এর মান এখানে কত শূন্য তাহলে এই দুই ক্ষেত্রে এনট্রপির পরিবর্তন হচ্ছে শূন্য তাহলে এনট্রপির পরিবর্তন হবে এই সমোষ্ণ প্রসারণের ক্ষেত্রে এবং সমোষ্ণ সংকোচনের ক্ষেত্রে তো সমোষ্ণ প্রসারণের T1 তাপমাত্রায় এই কার্নোর ইঞ্জিন বা কার্নোর চক্রটা Q1 পরিমাণ তাপ গ্রহণ করে আর T2 তাপমাত্রায় সিঙ্কে বা তাপগ্রাহকে Q2 পরিমাণ তাপ বর্জন করে
এবং আদর্শ কার্নোর ইঞ্জিনের ক্ষেত্রে বা কার্নোর চক্রের ক্ষেত্রে, আদর্শ তাপ ইঞ্জিন বলতে আসলে আমরা কার্নোর চক্র বা কার্নোর ইঞ্জিনকে বুঝি, এই ক্ষেত্রে অবশ্যই এই সূত্রটা মেনে চলতে হবে, কিউ ওয়ান ডিভাইডেড বাই টি ওয়ান ইকুয়াল টু কিউ টু ডিভাইডেড বাই টি টু। এটা কিন্তু মানে আদর্শ কার্নোর ইঞ্জিনের ক্ষেত্রে বা আদর্শ তাপ ইঞ্জিনের ক্ষেত্রে এটা কিন্তু সবসময় খাটানো যাবে না। আমি যদি যে কোনো তাপ ইঞ্জিনের ক্ষেত্রে সূত্র বলি তাহলে এটা কিন্তু খাটবে না, এইটা আর এইটার এই যে অনুপাতটা, এই অনুপাতটা কিন্তু সমান হবে না। শুধুমাত্র কার্নোর চক্রের জন্য বা আদর্শ তাপ ইঞ্জিনের জন্য আমরা এই সূত্রটা খাটাইতে পারি। যেমন আমি যদি তোমাকে বলি যে তাপ ইঞ্জিনের জন্য কর্মদক্ষতা সূত্র লেখো, তাহলে তাপ ইঞ্জিনের জন্য কর্মদক্ষতা সূত্র ইটা ইকুয়াল টু হবে ওয়ান মাইনাস কিউ টু ডিভাইডেড বাই কিউ ওয়ান ইনটু হচ্ছে 100%। এইটা হচ্ছে যে কোনো তাপ ইঞ্জিনের জন্য। এখন আমি যদি তোমাকে বলি আদর্শ তাপ ইঞ্জিন বা কার্নোর চক্রের জন্য এই সূত্রটা লেখো, তাহলে কার্নোর চক্রের জন্য তখন ইটা ইকুয়াল টু ওয়ান মাইনাস কিউ টু ডিভাইডেড বাই কিউ ওয়ান ইনটু 100%, এটাও তুমি লিখতে পারবা। আবার যেহেতু কিউ ওয়ান ডিভাইডেড বাই টি ওয়ান ইকুয়াল টু কিউ টু ডিভাইডেড বাই টি টু, তাহলে কিউ ওয়ান ডিভাইডেড বাই কিউ টু এটা ইকুয়াল টু হবে টি ওয়ান ডিভাইডেড বাই টি টু। তাহলে দেখো আমরা কিউ ওয়ান ডিভাইডেড বাই কিউ টু এটার পরিবর্তে টি ওয়ান ডিভাইডেড বাই টি টু লিখতে পারি, বা কিউ টু ডিভাইডেড বাই কিউ ওয়ান তার পরিবর্তে টি টু ডিভাইডেড বাই টি ওয়ান লিখতে পারি, অনুপাতটা সমান হচ্ছে। তাহলে এখানে কিউ টু ডিভাইডেড বাই কিউ ওয়ান আছে, তাহলে আদর্শ তাপ ইঞ্জিন বা কার্নোর চক্রের জন্য আমরা টি টু ডিভাইডেড বাই টি ওয়ান লিখতে পারি। কিন্তু এবার যদি বলি এই সূত্রটা আমরা যে কোনো তাপ ইঞ্জিনের জন্য খাটাবো, হবে না। যে কোনো তাপ ইঞ্জিনের জন্য তুমি এটা খাটাইতে পারবে না, যে কোনো তাপ ইঞ্জিনের জন্য এইটা সত্য। এবং কার্নোর চক্রের জন্য যেহেতু বা কার্নোর ইঞ্জিনের জন্য যেহেতু এই সূত্রটা প্রযোজ্য হচ্ছে, এই কারণে তখন আমরা এই কর্মদক্ষতা বের করার জন্য, কার্নোর চক্রের জন্য বা আদর্শ তাপ ইঞ্জিনের জন্য কর্মদক্ষতা বের করার জন্য এই সূত্রটা খাটাইতে পারতেছি। কিন্তু সব তাপ ইঞ্জিনের জন্য বা যে কোনো তাপ ইঞ্জিনের জন্য এই সূত্রটা কিন্তু খাটানো যাবে না। অবশ্যই যে কোনো তাপ ইঞ্জিনের জন্য আমাদের এই উপরের সূত্রটা ব্যবহার করতে হবে, মাথায় রাখবা কিন্তু এই জিনিসটা। তাহলে কার্নোর চক্র হচ্ছে মানে দোষ ত্রুটি মুক্ত একটা চক্র, এখানে কোনো দোষ ত্রুটি নেই, একটা প্রত্যাবর্তী চক্র। তাহলে কিউ ওয়ান পরিমাণ তাপ গ্রহণ করতেছে টি ওয়ান তাপমাত্রায় সমষ্ণ প্রসারণের ক্ষেত্রে, আর টি টু তাপমাত্রায় সমষ্ণ সংকোচনের ক্ষেত্রে সিঙ্কে বা তাপগ্রাহকে কিউ টু পরিমাণ তাপ বর্জন করতেছে। তাহলে এই দুই ক্ষেত্রে, এই যে সমষ্ণ প্রসারণ এবং সমষ্ণ সংকোচনের ক্ষেত্রে কিন্তু এনট্রপির পরিবর্তন হচ্ছে। তো আমি যদি সমষ্ণ প্রসারণের ক্ষেত্রে এনট্রপির পরিবর্তনটা হিসাব করি, তাহলে ডি এস ওয়ান এটা ইকুয়াল টু হবে ডি কিউ ডিভাইডেড বাই হচ্ছে টি। তাহলে ডি কিউ এর মান হচ্ছে কিউ ওয়ান, তাহলে উপরে আমরা লিখবো হচ্ছে কিউ ওয়ান আর নিচে হবে হচ্ছে টি ওয়ান। তাহলে কিউ ওয়ান ডিভাইডেড বাই টি ওয়ান, তাপ গ্রহণ হইলো না তাপ বর্জন হইলো, গ্রহণ হইলো, সিস্টেম তাপ গ্রহণ করলো, তাহলে এখানে প্লাস। এরপর আসো পরবর্তী তিন থেকে চারে, অর্থাৎ সমষ্ণ সংকোচনে। তাহলে ডিএস টু এই ক্ষেত্রে, এই যে সমষ্ণ সংকোচনে এনট্রপির পরিবর্তন ডিএস টু, এটা ইকুয়াল টু ডিকিউ ডিভাইডেড বাই টি। তাহলে টি হবে হচ্ছে টি টু আর ডিকিউ হচ্ছে কিউ টু। এই তাপটা, যে কিউ টু পরিমাণ তাপটা, এটা গ্রহণ না বর্জন, বর্জন, তাপগ্রাহকে বর্জন করে দিচ্ছে, তাহলে বর্জনের কারণে এখানে মাইনাস। তাহলে টোটাল এনট্রপির পরিবর্তন ডিএস এইটা যোগ এইটা, তাহলে কিউ ওয়ান ডিভাইডেড বাই টি ওয়ান মাইনাস কিউ টু ডিভাইডেড বাই টি টু। এবার দেখো, এখানে দেখো কিউ ওয়ান ডিভাইডেড বাই টি ওয়ান ইকুয়াল টু কিউ টু ডিভাইডেড বাই যেহেতু টি টু, এই কারণে এইটা থেকে এটা বিয়োগ করলে, যেহেতু দুইটা একই জিনিস, এটা থেকে এটা বিয়োগ করলে শূন্য পাওয়া যাচ্ছে। তাহলে ডিএস ইকুয়াল টু হচ্ছে শূন্য, অর্থাৎ এনট্রপির কোনো পরিবর্তন ঘটতেছে না, এনট্রপি স্থির থাকতেছে। তাহলে প্রত্যাবর্তী প্রক্রিয়া হলে এনট্রপি স্থির থাকতে পারে, কিন্তু বাস্তবে কোনো ভৌত বা রাসায়নিক প্রক্রিয়া আসলে প্রত্যাবর্তী প্রক্রিয়া হয় না বাস্তবে, আর মানে তাপগতি প্রক্রিয়ার ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি। আর যে কোনো অপ্রত্যাবর্তী প্রক্রিয়ার ক্ষেত্রে অবশ্যই এনট্রপি বাড়বে বা এনট্রপির পরিবর্তনটা ধনাত্মক হবে। দেখো এনট্রপি কখনো কোনো ক্ষেত্রে কখনো এনট্রপিটা ঋণাত্মক হতে পারবে না, কোনো একটা সিস্টেমের জন্য হওয়া সম্ভব না, ঠিক আছে? সিস্টেমের একটা পোর্শনের ক্ষেত্রে এনট্রপি হ্রাস পাইতে পারে, কিন্তু টোটাল একটা সিস্টেমের কথা যদি তুমি চিন্তা করো তাহলে সেই ক্ষেত্রে এই ঘটনাটা ঘটবে না। এবার আমরা একটু খুব সহজভাবে বোঝার ট্রাই করি। মনে করো দুইটা রুম আছে, একটা রুম ঠান্ডা রুম আর একটা রুম গরম রুম। এখন দরজা খুলে দিলে এক রুমে এসি আছে আর এক রুমে এসি নাই। এখন দরজা যদি তুমি খুলে দাও তাহলে যে রুমের উষ্ণতা বেশি, তাপমাত্রা বেশি, সেই রুম থেকে যে রুমের উষ্ণতা কম, ঠান্ডা রুম যেটা তাপমাত্রা কম, সেই রুমে কিন্তু তাপের প্রবাহ চলবে। তাহলে এক রুম থেকে আর এক রুমে তাপের প্রবাহ ঘটতেছে, তাহলে এক রুম তাপমাত্রা বর্জন করতেছে আর এক রুম তাপমাত্রা গ্রহণ করতেছে। তো পরিবেশে এরকম যত তাপের আদান প্রদান ঘটে, যত সিস্টেম আছে, সব সিস্টেমের ক্ষেত্রে কেউ তাপ গ্রহণ করতেছে, কেউ তাপ বর্জন করতেছে। আমি যদি এখন এই টোটাল সিস্টেমের মধ্যে এনট্রপির পরিবর্তনটা হিসাব করা শুরু করি, তাহলে এই টোটাল এনট্রপির পরিবর্তনটা সর্বদাই ধনাত্মক পাবো। আর যদি প্রক্রিয়াটা একটা নির্দিষ্ট সীমার মধ্যে প্রত্যাবর্তী হয় তাহলে সেই ক্ষেত্রে এনট্রপির পরিবর্তনটা শূন্য পাবো, অর্থাৎ এনট্রপি স্থির থাকবে, কিন্তু কখনোই ঋণাত্মক পাওয়া সম্ভব না। তো এটাই হচ্ছে তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রটাকে আমরা এনট্রপির মাধ্যমে ব্যাখ্যা করি। এবার এখানে আরেকটা প্রশ্ন ছিল লেজুর হিসাবে, সেটা হচ্ছে পরিবহন, পরিচালন আর বিকিরণ, এই তিন ক্ষেত্রে, তাপ সঞ্চালনের এই তিন প্রক্রিয়ার ক্ষেত্রে এনট্রপি বৃদ্ধি পাবে নাকি হ্রাস পাবে। দেখো পরিবহন, পরিচালন এবং বিকিরণ এই তিনটা ক্ষেত্রে স্বতঃস্ফূর্তভাবে উষ্ণ তাপমাত্রার বস্তু থেকে শীতল তাপমাত্রার বস্তুর দিকে তাপের প্রবাহ হয়। তুমি একটু চিন্তা করো, আমি যদি পরিবহনের কথা বলি, পরিবহনের ক্ষেত্রে হচ্ছে কঠিন বস্তুর মধ্য দিয়ে তাপের সঞ্চালন ঘটে। তো মনে করো আমি একটা লোহার রড নিলাম,
সেটা নিয়ে মনে করো যে আমি একটা মোমবাতি শিখার উপর ধরলাম এক প্রান্ত আর এক প্রান্ত আমি হাতে ধরে রাখলাম একটু পরে দেখবো আমার হাতটাও গরম হয়ে যাচ্ছে আমি আর বেশিক্ষণ ধরে রাখতে পারতেছি না তাহলে তাপের সঞ্চালন হচ্ছে এই যে কঠিন বস্তুর মধ্য দিয়ে এইটা হচ্ছে পরিবহন প্রক্রিয়া তাহলে কি হচ্ছে উষ্ণ প্রান্ত থেকে মানে যে প্রান্ত আমি হচ্ছে মোমবাতির শিখার উপর ধরছি এটা হচ্ছে আস্তে আস্তে উষ্ণ হয়ে যাচ্ছে এই উষ্ণ প্রান্ত থেকে শীতল প্রান্তের দিকে তাপের প্রবাহ চলতেছে তাহলে এরকম যদি ঘটতে থাকে এটা একটা স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া তো এই ক্ষেত্রে তো আমরা দেখলাম যে এই ক্ষেত্রে এনট্রপির পরিবর্তনটা ধনাত্মক হবে অর্থাৎ এনট্রপিটা বৃদ্ধি পাবে ঠিক একইভাবে পরিচলন বিকিরণের ক্ষেত্রে তাই ঘটে পরিচলন প্রক্রিয়ায় তরল বস্তু তরল মাধ্যম বা বায়বীয় মাধ্যমের ক্ষেত্রে তাপের সঞ্চালন ঘটে মনে করো আমি একটা পাত্র নিলাম যে পাত্রে পানি নিলাম নিয়ে আমি চুলার উপরে বসালাম এবার মনে করো যে চুলা অন করে দিয়ে আমি তাপ দেওয়া শুরু করলাম তাহলে কী হবে নিচের যে পানির অংশটুকু আছে সেটা আস্তে আস্তে গরম হয়ে উপরে উঠে আসবে এবং এই যে উপরের যে অংশটা সেটা আস্তে আস্তে নিচে চলে যাবে তাহলে উষ্ণ থেকে শীতলের দিকে তাপের সঞ্চালনটা ঘটতেছে তাহলে এটাও একটা স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া স্বতঃস্ফূর্ত অপ্রত্যাবর্তী প্রক্রিয়া তাহলে এই ক্ষেত্রে এনট্রপিটা বৃদ্ধি পাবে বিকিরণ প্রক্রিয়ার ক্ষেত্রে এনট্রপিটা বৃদ্ধি পাবে তাহলে তিনটা প্রক্রিয়ায় স্বতঃস্ফূর্ত অপ্রত্যাবর্তী প্রক্রিয়া এই কারণে তাদের এনট্রপি বৃদ্ধি পায় এই লাইনটা একটু লাস্টে লিখে দিবা তাহলে প্রথমটার অ্যান্সার আমরা করে ফেললাম এবার আসো দ্বিতীয়টা দ্বিতীয়টা কি বলতেছে একটু দেখো